हरे हरे राम हरे राम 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 हरे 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 कृष्ण हरि बोल हरि बोल हरे कृष्ण हरे कृष्ण। सर्वप्रथम अमर गुरुपाद पद्म नितलीला प्रविष्णु विष्णु पाद अष्टोत्तर शतश्री श्री श्रीमाद भक्ति श्री रूप सिद्धांत गोस्वामी महाराज चरण कमले अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम जना। तत्पश्चात मध्य शिक्षा गुरुपाद पद्म नितलीला प्रविष्णु विष्णु पाद अष्टोत्तर शतश्री श्री श्रीमाद भक्ति वेदांत श्रील वामन गोस्वामी महाराज नितलीला प्रविशील भक्ति वेदांत श्रील नारायण गोस्वामी महाराज श्रील पर्यटक महाराज विष्णु महाराज श्री आचार्य महाराज अन्य अन्य वैष्णव वैष्णवी सभाई चरण आमी जथा योग्य प्रणाम जाना। हाँ हरे कृष्ण हरे कृष्ण। गतकल्य हमारा श्रवण कर चिला श्री परीक्षित महाराज ने परीक्षित महाराज तिनी कली के सारठी जगह स्थान दिले। अर्थ होल जदि कली युगे केवल चारिटी नियम पालन करे और एक टू भगवान रे नाम ग्रहण करे तिनी भव बंधन तक मुक्त होए तिनी गोविंद रे चरण के तिनी प्राप्ति करबे। चारिटी नियम की प्रथम नियम होल जुआ खेलते नहीं करना धर्म पर प्रथम चरण होल सत्य। यदि कोई जुआ खेले वो कभी ना सत्य कथा बोलते पार नहीं वो के सब समय विद्यार आश्रय लेता है। द्वितीय होल पानम। पानम अर्थ होल कौन निशा द्रव्य सेवन करते नहीं पान बीड़ी सिगरेट अफीम गांजा भांग मदिरा गुटका चाय ये सब वस्तु को ग्रहण करते नहीं। बोले श्री भक्ति वेदांत आचार्य महाराज की जय। हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम स्थान दिले। यदि कलियुगे चारिटी नियम पालन करे एकदम गोविंद एक तो नाम ग्रहण करे तिनी भव बंधन तक तिनी मुक्त हो जाबे। किंतु जखन कलि के तिनी चारिटी जगह स्थान दिले तब वो ये कली प्रसन्न न बोले के ना बोले हमें कुछ बुझी बेड़ा के जुआ खेल के
शराब पान कर छे के हैं माच मांस खा छे के मदिरा पान कर छे हम गुदाई गुदाई घूर बेड़ा हम के एरक में ते स्थान दी जे जगह सब की छुपा जावे तखन तनी सुवर्ण ते स्थान दिले अर्थ होलो जेखन देखबे बेसी टाका पैसा जत्तो पाप सब ओई है सब पाप ओई है एजने पैसा यदि थेके यदि के गोविंद रे भजन करछे किंतु ओई पैसा के पर दूर प्रयोग करछना खराब काज करछना मन करबे तार ऊपर ठाकुर विशेष कृपा एक दिन श्री परीक्षित महाराज जंगल तिनी भ्रमण करते करते आज के तो जोर से ओना के तृष्णा लेगे छे जीवने कखनो एतो तृष्णा लागे ने तखन एक ऋषि आश्रम में तक ये ओना के जल चा किंतु तिनी वास्तव रूपे तिनी भजन ते बसे छिले खूब चिल्ले चिल्ले बोले छे ने हमके जल चाहिए जल चाहिए किंतु तिनी जल देन पासे एक मृत सर्प पड़े छिलो ओई सर्प टिके ओनार गलाई पड़ी दिए तिनी जली गे छे ओनार छेले छिलो श्रृंग ऋषि तिनी जखन जानते पेरे छे तखन तिनी कौशक नदी थे के तिनी जल लिए मंत्र पुत करे तिनी अभिशाप दिए दिए छे जिनी अमार बाबार गलाते ओई मृत सर्प के डेले गिए छे पड़िए गिए छे ओना काम अभिशाप दिछी सप्तम दिवस होना के तक्षक दर्शन करे जखन परीक्षित महाराज ये संवाद पहले यदि आमा के केहू बोले सात दिन भीतर तू ही मारा जाबे बोलु की हम सुनार संगे संगे तो आधा ही मर जाबे किंतु तिनी जखन सुनते पहले तखन तिनी दुखी हन इतनी सुखी होई छे बोले केना बोले मरार एक मुहूर्त आगे केहू बोलते बारना हम मरबो किंतु भगवान रे विशेष कृपा तिनी सात सात दिन आगे तिनी आमा के सूचित कर दिए छे ना हम सात दिन मर कम से कम ए समय टुकु हम की करब गोविंद रे भजन ते भगवान रे कथा सुने हम समय टाका में बितालो हरे कृष्ण ठीक है चलिए थार हो हरे कृष्ण भले दास हरे कृष्ण हरि बोल हरे कृष्ण पिताई गौर ब्रह्मानंदे हरि हरि बोल अतल तेने चिंता कर ले हम ये सात दिन के भगवान रे भजन ते हम सात दिन के बिताबो कि यदि हमारा सुनते पाई सात दिन भीतर मर जाओ बोल तो की कर दो जब तो मांस मांस खिए सब एकाकार कर दो जब तो भोग करते पाए सात दिन भीतर पर मर जाओ इधर जब तक भाल तक भाल खा मांस मांस किए बस फुर्ती करे जीवन का बीतेगा कि दूसरी परीक्षित महाराज दिन देख ले ना ए मानव शरीर की फुर्ती करार जने ना ए मानव शरीर के वाले भगवान भजन करार जने ए मानव जन्म भगवान दिए छे एखन तिनी निजे संतान के तिनी राज सिंहासन तिनी बसिए तिनी संसार त्याग कर तिनी गंगा किनारे किए तिनी आश्रय ग्रहण कर ले बोले गंगा की बोले गंगा बोले भगवान ने चरणामृत भगवान ने चरणामृत और भगवान ने चरण मत पना पार्थक नहीं मान तिनी गोविंद के चरण के तिनी आश्रय तिनी ग्रहण करे आगे टेलीफोन छिलो ना टेलीग्राम छिलो ना किंतु ऋषि मुनि दरे काछे के एक पता की कर रहे हरे कृष्ण कानर बने के लाग छे हाँ देखो एक जने तिनी हरे कृष्ण एक जने श्री आगे एक टेलीफोन टेलीग्राम छिलो ना किंतु ऋषि मुनि दरे काछे एरकम दिव्य ज्ञान छिलो पृथ्वीते जत्तो ऋषि मुनि छिलो ओरा बुझते करे छे श्री परीक्षित महाराज एखन तिनी प्रायोग घोषणा कर छे एखन समस्त ऋषि मुनि दे तरा एकत्रित हबे आर एखन श्रीमद् भागवत कथा हबे सेखाने 88,000 ऋषि सेखाने उपस्थित होई छे परीक्षित महाराज चिंता कर छे एटा अमर उपरे
এটা অভিশাপ নয়, এটা হলো আমার উপরে ঠাকুরের কৃপা, এটা হলো আশীর্বাদ। জীবনে একটি সাধু দর্শন কত কঠিন কথা, কিন্তু এখানে কত 88,000 ঋষিদের এখানে সমাবেত, তিনি প্রসন্ন হয়ে গেছেন, প্রসন্ন হয়ে তিনি সমস্ত ঋষি মুনিদেরকে তিনি প্রশ্ন করছেন, বলে অদ্য বা অব্দ শতান্তে বা প্রাণী বৈ মৃত্যু না ধ্রুব, আজকে হোক কালকে হোক পরশু হোক নে তো বর্ষু হোক সবাইকে একদিন মরতেই হবে, কেউ বলতে পারবে না আমি মরব না। অতএব মরণশীল ব্যক্তির কি কর্তব্য, আপনারা কৃপা করে আমাকে বলুন। কিন্তু নাস ও মুনির যশ মতম না ভিড়না, ওখানে কোন এরকম ঋষি মুনি ছিল না যাদের মত আলাদা ছিল না। কেউ বলছে গণেশের কিনে পূজা করছে না, বলে কেন, বলে তিনি মানে বিঘ্ন বিনাশ। কেউ বলছে ওনার মাকে কেন পুজো করছে না, কেউ বলছে বাবার পিতা চলে গিয়েছে, কেউ বলছে মৃত্যুঞ্জয় পাঠ করুন। তাদের মধ্যে না বিভিন্ন শাস্ত্র বিচার নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক আরম্ভ হয়ে গেছে। পরীক্ষিত মহারাজ চিন্তা করছে কা বর্ষা যব কৃষি শুকায়, ওই বৃষ্টির কি দাম আছে, বৃষ্টি হওয়ার আগে যদি যদি কৃষি মানে ধান গাছ যদি শুকিয়ে যায় ও বৃষ্টির কি দাম, আমার কাছে কেবল 7 দিন বাকি আছে। আর এরা তো শাস্ত্র নিয়ে ঝগড়া করতে আরম্ভ করেছে, যদ্যপি এরা শাস্ত্র মন্থন করে একটি সিদ্ধান্তে ওরা পৌঁছাবে কি, বলে স্মর্তব্য কৃতিতপস্য স্মর্তব্য ইচ্ছতাভয়ম্, যদি এই জগৎকে অভয় করতে চায় কি করতে হবে, বলে ভগবানের কথা শুনতে হবে, ভগবানের কীর্তন করতে হবে, ভগবানকে স্মরণ করতে হবে। যদ্যপি শাস্ত্রের যে সার এইটাই বেরোবে, কিন্তু এরা তো নিজের নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করতে আরম্ভ করছে, তখন তিনি মনে মনে সেই গোবিন্দকে তারা স্মরণ করে, বলে হে প্রভু যখন আমি মাটির গর্ভে ছিলাম তুমি আমাকে কৃপা করে তুমি সেখান থেকে বাঁচিয়েছ, এখানে আমার কাছে কেবল 7 দিন আছে, আমার মনের মধ্যে কেবল একটি ইচ্ছা আছে, তোমার কথা শুনতে শুনতে যাতে আমার সময়টুকু কেটে যায়, তুমি একটু দেড় জনে তুমি একটু ব্যবস্থা করে দাও। তখন ভগবত ইচ্ছা সেখানে শ্রী সুখদেব গোস্বামী সেখানে তিনি প্রকট হয়েছেন, বলে শ্রী সুখদেব মহারাজ কি জয় দিয়ে জয় করে জয় দিন, বলে শ্রী সুখদেব মহারাজ কি। যখন সুখদেব গোস্বামী তিনি সেখানে প্রকট হয়ে গেছে, তখন তিনি ওনার পিতার পিতা বাবার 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 বাবা সবাই ছিল, তিনি প্রথমে সবাইকে তিনি প্রণাম করছে, প্রণাম করে তিনি সেই ব্যাস সিংহাসনে তিনি বসে গেছে। আর পরীক্ষিত মহারাজ তো প্রশ্নের তিনি পুরো লাইন লাগিয়ে দিয়েছে, বলে অতহ পৃচ্ছামি সংসিদ্ধি যোগিনাং পরমং গুরু পুরুষস্য যত কর্তব্য প্রিয়মানস্য সর্বথা, বলে হে সুখদেব গোস্বামী আপনি কৃপা করে এইটা বলো এই জগতে কি বস্তু আছে, দেখবে এই জগতে যত টাকা পয়সা পেয়ে যাও না কেন কেউ তৃপ্তি হয় না। এখন অম্বানিকে জিজ্ঞাসা করো তোমার কাছে এত টাকা পয়সা আছে এখন তুমি তৃপ্তি হয়ে গেছ, এখন ও চিন্তা করছে এই পৃথিবীর সব থেকে বড় লোক আমি কি করে হতে পারি। এই জন্য বলে রাজা কহে মহারাজ সুখী, মহারাজ কহে সুখ ইন্দ্র কো ভারী, ইন্দ্র কহে চতুরানন কো সুখ, চতুরানন কহে সুখ বিষ্ণু কে ভারী, লেকিন তুলসীদাস বিচার কহে হরি ভজন বিনা সব দুঃখ। হরি বল,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখানে তুলসীদাস বিচার কহে হরি ভজন বিনা সব দুঃখ মিটায়। অর্থ হল রাজা কহে মহারাজ সুখী, রাজা কি মনে করছে মহারাজ বলতে সুখী, মহারাজ কি চিন্তা করছে বোধ হয় ইন্দ্র সুখী আছে, কিন্তু ইন্দ্র কি মনে করছে বলছে আমার থেকে বেশি সুখ বলে ব্রহ্মা আছে, ব্রহ্মা তিনি মনে করছে বোধ হয় আমার থেকে বেশি সুখ আছে শ্রী ঠাকুর, কিন্তু শ্রী ঠাকুর তিনি চিন্তা করছে আমার থেকে বেশি সুখ বলে বিষ্ণু আছে, কিন্তু গোস্বামী তুলসীদাস তিনি বলছে হরি ভজন বিনা সব দুঃখ মিটায়। যারা হরি ভজন করে না, গোপীদের ভজন করে না, কেবল জগতে তারাই সুখী যারা কেবল গোপীদের ভজন করে, তারাই সুখী যারা গোপীদের ভজন করে না, কেবল গোপীদের ভজন দ্বারা আমরা জীবনে সুখী হতে পারব। আর ওনার প্রশ্ন হলো বলে অত পৃছামি সংসিদ্ধি যোগিনাম পরম গুরু পুরুষস্য যত কর্তব্য ব্রহ্মণস্য সর্বতা। জগতে এরকম কি বস্তু আছে যাকে পেলে ওর এইরকম মনে হবে জীবনে আমি সব কিছু পেয়েছি, জীবনে আমার আর কিছু পাওয়ার বাকি নাই। এই জন্য বলে জন লব্ধাচ চাপর লাভম মন্নতে অধিকম তত, বলে যে বস্তু পেলে মনের মধ্যে এইরকম হবে কি সব করছে, মনের মধ্যে এইরকম হয়ে জীবনে আমি সব কিছু জীবনে আমি প্রাপ্ত হয়ে গিয়েছি। অতএব জীবের কর্তব্য কি জীবের অকর্তব্য কি আপনি কৃপা করে আমাকে আপনি বলুন। এই প্রশ্ন তিনি শুনি শুনে তিনি অত্যন্ত তিনি প্রসন্ন হয়ে গিয়েছেন, বলে পরিয়ান এসতে প্রশ্ন কৃতলোকহিতম নৃপম, বলে হে পরীক্ষিত তুমি যে প্রশ্ন করেছ পরিয়ান এসতে প্রশ্ন, এই প্রশ্ন অত্যন্ত সুন্দর প্রশ্ন তুমি করেছ, যা আত্মাতে ভ্রমণ করে যে ঋষি মুনিরা তারাও তোমার প্রশ্নের তারাও আদর করবে, খুব সুন্দর তুমি জীবনে খুব সুন্দর তুমি প্রশ্ন করেছ। তখন প্রশ্নের তিনি উত্তর দিচ্ছেন বলে দেখো এই যে মানব শরীর ভগবান দিয়েছে এই জীবনটি হলো অত্যন্ত অত্যন্ত দুর্লভ জীবন, এই জীবন সহজে ঠাকুর তাকে দিয়ে না, ভগবান তাকে সহজে এই মানুষ জন্ম দিয়ে না। এই জন্যে গোস্বামী তুলসীদাস তিনি বলছেন কি বলছেন তিনি ভগবান রাম তিনি অযোধ্যার আশীর্দারকে বসিয়ে তিনি বুঝাচ্ছেন, বলে ঠাকুর তিনি কি বুঝাচ্ছেন বলে বড়ে ভাগ মানস তন Oh, my God.
আছেন, বলে ভগবান তিনি কি বুঝাছেন, বলে হে অযোধ্যা বাসীরা, এই যে মানব শরীর বলে সুর দুর্লভ, সুর মানে দেবতাদের জন্য এই মানব শরীর হল দুর্লভ, তারা এই মানব শরীর প্রাপ্ত করতে পারে না। এই জগতে পুণ্য করে একটি ব্যক্তি স্বর্গে যেতে পারে, কিন্তু স্বর্গে এইরকম কোন কাজ নেই, তুমি স্বর্গে ওই কাজ করে আবার তুমি মানব জন্ম পেতে পারো, স্বর্গে এরকম কোন কাজ নেই। কেবল এই মর্ত্যের জগতে একটি এইরকম কিছু স্থান, এইখানেই তুমি সবকিছু করে যেখানে যাওয়ার যেতে পারবে, এইখানে কর্ম করে স্বর্গ যেতে পারবে, এইখানে কর্ম করে মোক্ষ লোকে যেতে পারবে, এইখানে কর্ম করে তুমি বৈকুণ্ঠে যেতে পারবে, আর এইখানে কর্ম করে তুমি গোলোক বৃন্দাবন যেতে পারবে। কেবল এই মানব শরীর প্রাপ্ত করে, এই জন্য বলছেন সুর দুর্লভ, এই জন্য এই মানব শরীরটি হল দেবতাদের জন্য দুর্লভ হলো এই মানব শরীর। এই জন্য তিনি বলছেন এই মানব শরীরটা কি বলে সাধন ধাম, বলে সাধন ধাম মানে কেবল এই মানব শরীরে এই ভগবত ভজন হবে, সাধন ভজন করা যাবে, আর কেউ করতে পারবে না। 84 লক্ষ জন্মের পরে একটি জন্ম পেয়েছি, একটি জিহ্বা পেয়েছি, যে জিহ্বা দ্বারা আমরা একবার হাত উঠে বলবে, বলে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, আর একবার বলে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেবল একটি জীবাতে আমরা কৃষ্ণের নাম নিতে পারি, আর গোবিন্দের নাম কেউ নিতে পারবে না। এই জন্য ভাগবত বলছে জিহ্বা অসতি দাদুরিব এব সুত নচ উপগায়তি উরু গায় গাথা, যারা এই জিহ্বা পিয়ে গোবিন্দের নাম করে না, তার জিহ্বাটি কিরকম বলছে বেঙ্গের মত, দেখবেন বর্ষা সময়ে একটি বেঙ্গনা ট্রাক্টরে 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 করে, ওর কাল হলো সর্প, এখানে সর্প চিন্তা করে আমাকে আর আহার মানে আহার খুঁজতে লাগবে না, আমার আহার তো আমাকেই ডাকছে। এখন সর্প ধীরে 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 এসে বাস ধরেনি, তখন ধরেনি ওকে। এই জন্য বলছেন যারা এই জিহ্বা পিয়ে গোবিন্দের নাম না করে সারা দুনিয়ার কথা বসে, ওর মেয়ে এইরকম করেছিল, ওর বৌমা এই করছে, ওর ছেলেটা ওই করছে, দেখবেন সারা দুনিয়ার কথা বলতে আরম্ভ করে, কিন্তু বলে একটু গোবিন্দের হরিনাম মালা জপ কর বলে সেটা করবো। এইখানে ভাগবত বলছে ওর জিহ্বাটা কি বলে জিহ্বা অসতি, অসতি মানে বেশ্যা, অসতি মানে বেশ্যা, পত্নীর কি কর্তব্য, পত্নী সেবা করা। অত আমরা কে বলে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, আমরা তারই কৃষ্ণের নিত্য দাস, যারা কৃষ্ণ নাম না করে উল্টা পাল্টা এদিক ওদিকে নাম করে বলছে জিহ্বাটা হলো বেশ্যা, ওর জিহ্বাটা হলো বেশ্যা, কেনা নিজের পতিকে ছেড়ে ও অন্যদের নাম কীর্তন করছে, অন্যদের কথা বলছে। এই জন্য বলছে ঠাকুর এই দুইটি হাত কেন দিয়েছে, কিসের জন্য এই দুইটি হাত দিয়েছে, বলে গোবিন্দের সেবা করার জন্য, কিন্তু এই দুইটি হাত দিয়ে যদি গোবিন্দের সেবা না করা হয় বলে সব করো বা গুরু তসবর যা, মানে এখান থেকে নিয়ে এপর্যন্ত সোনার হ্যাঁ কঙ্গার বা চুড়ি পড়েছি, কিন্তু এই হাত দিয়ে গোবিন্দের সেবাই করি না, বলে হাতটা কি বলে হাতটা হলো সব করো মানে মৃত হাত, এই হাত দিয়ে পূর্বপুরুষদেরকে যদি পিণ্ড দেওয়া হয় ওরা গ্রহণ করবে না, বলে কেন বলে তুমি এই হাতের দ্বারা গোবিন্দের সেবা, এ বাচ্চারা ও বাচ্চাদের বের করতে এখান থেকে, এ এখানে কথা বলছে কেন চুপ করে বসো। এই জন্যে বলছে ভগবান এই দুইটি কান কেন দিয়েছে, বলে তার কথা শোনার জন্য, যে তার কথা না শুনে সারা দুনিয়ার কথা শুনো, বলে কান নয় দুইটি গর্ত, যে গর্তের মধ্যে কাল সাপ যেখানে বাস করছে, হ্যাঁ এই জন্য এই দুইটি চক্ষু কেন দিয়েছে, বলে ওকে দর্শন করার জন্য, যদি তাকে দর্শন না করে সারা দুনিয়ার জিনিস দেখছি,
টিভি তো খোলে সিরিয়াল দুই দুই তিন তিন ঘন্টা দেখে নেব, কিন্তু গোবিন্দকে দর্শন করব না। এই জন্য বলছে ময়ূর পাখার মধ্যে ও সুন্দর চক্ষুয়ালা আছে, তোমার চক্ষু হলো ময়ূর পাখার মধ্যে চক্ষু। বলছে মাথাটি যদি এইটা গোবিন্দ চরণে যদি প্রণাম না করা হয় বলে ভার পরম পট ক্রীট জুষ্টম অপি উত্তমাঙ্গ না নমেত মুকুন্দম, যদি গোবিন্দ চরণে যদি প্রণাম না করেছ, সুন্দর পাগড়ি বেঁধেছ, হ্যাঁ সুন্দর রেশমি বস্ত্র দিয়ে পাগড়ি বেঁধে আছ, কিন্তু ওই মাথাটিকে গোবিন্দ চরণে তুমি নতমস্তক করে না, বলে মাথার যে ওজন আছে না তোমাকে সংসারের মধ্যে ওটা ডুবিয়ে দিবে। বলে ধ্রুম জন্ম ভাজৌ পাদ নৃণাম যৌ ধ্রুম জন্ম ভাজৌ, এই যে ঠাকুর দুইটি পা দিয়েছে, যদি এই দুইটি পা দিয়ে মন্দির পরিক্রমা না করি, তুলসী পরিক্রমা না করি, গোবিন্দের মন্দির না যাই, বলে ধ্রুম জন্ম ভাজৌ, আগের জন্মে ঠাকুর তোমাদের গাছ জন্ম দিয়ে দিবে, বলে ওইখানে গাছ হয়ে কষ্ট তোমার কোথায় যেতে লাগবে না, কেন গোবিন্দ মন্দিরে তুমি যাও না, না এই জন্য ওই গাছ ওই এক জায়গায় থাকো। এই জন্য শ্রী এখানে শ্রী সুখদেব গোস্বামী বলছেন পরীক্ষিত, এই মানব শরীর নয় বলে সাধন ধাম মোক্ষ করে দ্বারা, মানে কি আমরা 84 লক্ষ জন্ম ভ্রমণ করতে করতে মানব শরীর পাইনি, এটা হলো মুক্তির দ্বার, এটা হলো মুক্তির দ্বার, মানে এই জীবন দিয়ে ভজন করে তুমি গোবিন্দকে পেতে পারবে। না দেখুন আমাদের গুরুদেব একটি ছোট গল্প বলতে মন দিয়ে শোনো, বলে এক সময় একটা অন্ধ লোক ছিল, ও লাঠি নিয়ে ধীরে ধীরে চলছে, একটা বিশাল রাজমহল ছিল, যে রাজমহলের মধ্যে 84 লক্ষটি দরওয়াজা, কয়টি দরজা ছিল, কয়টি দরজা ছিল আপনারা সব কথা শুনছেন তো, ওই রকম না এই কথা এইখানে শুনি এইখানে শেষ করে দিবে, আমি যত কথা শুনেছি না এই কথাগুলো দিয়ে বাড়িতে পত্রিকদের বলবেন, ছেলে মেয়েদের বলবেন, তারাও যাতে একটু গোবিন্দের ভজন করে, এরকম নেই এখানে 2-3 ঘন্টা বসলাম আর যেখানে এখান থেকে যেন গেলে না কাপড়টাকে ঝেড়ে দিয়ে গেলাম, বলে কথাগুলো এই গৌরী মঠে ঠাকুর আমরা খালি হাতে এখান থেকে যাব না, এখান থেকে যত আমি কথা বলেছি এগুলো মনে রাখবা। মহাপ্রভু বলছে না যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তার এই দেশ, যাকে দেখবে কেবল গোবিন্দ কথা ছাড়া অন্য কথা কোনো বলবে না, বলবে তো কেবল গোবিন্দের কথা বলবে, ঠিক আছে না, এই জন্য সব গল্পগুলো মনে রাখবে। এখন কয়টি দরজা ছিল বলো, 84 লক্ষ দরজা ছিল এখন, কিন্তু 84 লক্ষ দরজার মধ্যে একটি দরজা ছিল খোলা আর সব দরজাগুলো বন্ধ, বেচারা অন্ধ লোক লাঠি নিয়ে ধীরে ধীরে চলছে, চলতে চলতে ভুলতে ও কি করে যে একটি দরজা খোলা ছিল না ওই খোলা দরজার মধ্যে ঢুকে গেছে, যেখানে ঢুকে গেছে ও তো দেখতে পাচ্ছি না, এখনো বেরোতে চায় আর বেরোতে পারে না, আর দরজা কয়টি 84 লক্ষ দরজা, সব দরজা গুলো বন্ধ একটি দরজা খোলা, যখন একটি দরজা হাত লাগায় বন্ধ, দ্বিতীয় দরজা বন্ধ, তৃতীয় দরজা বন্ধ, কত দরজা 84 লক্ষ, সব দরজা গুলো বন্ধ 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 করতে করতে এখন অনেক দিন পরে এসেছে ওই খোলা দরজার কাছে পৌঁছেছে, যখন পৌঁছিয়েছে এখন চিন্তা করছে সব দরজা গুলো তো আমাকে বন্ধ পেয়েছি, এইটা কি বন্ধ খোলা হবে, এইটাও আমাদের বন্ধ আছে, আর ওইখানে এসে না একটু চুলকাতে আরম্ভ করে দিয়েছে, আর চুলকাতে চুলকাতে ওই যে খোলা দরজাটা পার, আবার যখন হাত লাগাই ওই 84 লক্ষ দরজা, মানে কি বুঝতে পারছেন তো, অর্থ হলো ওই অর্ধটিকে আমরা এখানে গোবিন্দকে ভুলে আমরা 84 লক্ষ জন্মতে ভ্রমণ করছি, কবি রাজা কবি প্রজা কবি সুখী কবি দুঃখী কবি নরক যায় কবি স্বর্গ যাচ্ছে, এইরকম ভাবে 84 লক্ষ জনিতে আমরা ভ্রমণ করছি, কিন্তু সব দরজা বন্ধ, সব দরজা বন্ধ মানে কি মানব শরীর ছাড়া কেউ গোবিন্দের ভজন করতে পারবে না, এই জন্য সব দরজা গুলো বন্ধ পেয়েছি, কিন্তু বন্ধ এইরকম করতে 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 অনেক দিন পরে খোলা দরজা পেয়েছি, খোলা দরজাটা কি
এটা হলো মানুষ জন্ম, কিন্তু এই জন্ম পিয়ে কি হয়েছি এইখানে এসে না আর একটা চুলকা লেগেছে, আর চুলকাতে চুলকাতে বলে চুলকাতে মানে কি, চুলকানি মানে কি, চুলকানি মানে হলো ওই পশু পাখি জন্মতে যে যে কাজ করে এসেছি ইয়ে মানব শরীর পিয়ে ওইটাই করতে আরম্ভ করছে। বলে অন্যান্য জন্মে কি কাজ করে এসেছি, বলে চারটি কাজ করছে, দিনে দুইটি কাজ আর রাত্রে দুইটি কাজ। বলে দিনে দুইটি কাজ কি, বলে অর্থ ইনকাম কর, ওই অর্থের দ্বারা পরিবারকে মেনটেন কর। রাত্রিতে কি করেছি, শুয়ে ঘুমাই আর বিষয় ভোগ করি, সন্তান জন্ম দেই। সুখদেব গোস্বামী বলছেন এই যে চারিটি কাজ আমরা পিয়ে এই মানব জন্মটাকে কাটিয়ে দিলাম, এইরকম কোন পশু পাখির জীবনে ছিল না যে জন্ম তুমি এটা করে আসুন, তুমি তো এই কাজগুলো সব জীবনে তুমি তো করে এসছো। ওই বাচ্চাগুলো কোথায় কথা বলছে দেখো তো, এই জন্য এই মানব শরীর পাওয়ার আগে অন্যান্য জন্মতে ভ্রমণ করে এই চারিটি কাজ আমরা করে এসছি, এর থেকে বেশি কাজ করে নাই। হ্যাঁ, এই চারটি কাজ করে এসছি, এছাড়া আর বেশি কাজ করে নাই। ওই খেয়েছি দিয়েছি, দু চারটা বাচ্চা জন্ম দিয়েছি, মরে গেছি। আর এই মানব শরীর পেয়ে যদি ওই কাজ জীবনে আমি করলাম, খেলাম দিলাম, দু চারটা বাচ্চা জন্ম দিয়ে বড় মানুষ করে দিয়ে মরে গেলাম, বলে তুমি কি বেশি বড় কি, তুমি কি বড় একটা কাজ তুমি করলে। আর যদি চিন্তা করে না দেখা যাবে এই সব কাজে পশু পাখিরা আমাদের কাছে অনেক আহ্বান। একটা শুয়োরকে দেখবে একসঙ্গে কয়টি সন্তান জন্ম দিয়ে, একটা শুয়োরকে দেখবে একসঙ্গে বারো বারোটা পনেরো পনেরোটা বাচ্চা একসঙ্গে জন্ম দিয়ে। আর আমরা কত সন্তান জন্ম দিই, কয়টা, একটা নতুবা দুটো। একটা সন্তানকে পালন করতে গিয়ে আবার বিশ পঁচিশ বছর লেগে যায়, ওরা দশ দশ পনেরো পনেরো বাচ্চাকে এক মাসের মধ্যে বড় করে তাদের ছেড়ে দিচ্ছে। খাওয়ার জন্যে প্রথমে মাইনর স্কুল, তারপরে হাই স্কুল, তারপরে ইউনিভার্সিটি, তারপরে কোন ডিগ্রি পেয়ে আবার চাকরি করে দশ দশ ঘন্টা কাজ করে অর্থ উপার্জন করি, তখন সংসারকে পালন করি। বলুন এটা কুকুর এটা শুয়োর কোন স্কুলে গিয়েছে, কোন ডিগ্রি পেয়েছে, ওরা তো এমনি ঘুরছে আর অনায়াসে খাওয়া পেয়ে যাচ্ছে আর খেয়ে শুয়ে গেল। আর আমাদের যদি টেনশন থাকে না, এয়ার কন্ডিশনে ঘরেও আমাদের ঘুম আসবে না। শুয়োরকে দেখো বিনা টেনশন, নো টেনশন, কাদার উপরে আরাম করে ঘুম আছে। এই জন্য শ্রী সুখদেব গোস্বামী বলছেন পরীক্ষিত, এই মানব শরীর পিয়ে যদি খেয়ে দিয়ে সন্তান জন্ম দিয়ে তাদের বড় মানুষ করে যদি মরে গেল, তাহলে এই মানব জন্মের সার্থকতা কি থাকলো? হ্যাঁ, মানব শরীর সার্থকতা তবে যাবে এই জীবনে পিয়ে যদি তার ভজন করতে পারি, তার যদি ভজন না করতে পারি, শাস্ত্র বলছে ধর্মহীনা পশু সমানা, ধর্মহীন যে ব্যক্তি ও পশু সঙ্গে সমান। এই জন্য মানব শরীর পিয়ে কি করতে হবে, বলে শ্রোতব্য কৃতিতব্য স্মর্তব্য ইচ্ছতাভয়ম্। যদি জীবনে কেউ অভয় পেতে চায় কি করতে হবে, ভগবানের কথা শুনতে হবে, ভগবানের কথা কীর্তন করতে হবে আর ভগবানের কথা স্মরণ করতে হবে। কিন্তু এই তিনটি ভক্তির মধ্যে যে সর্বশ্রেষ্ঠ ভক্তি হলো ভগবানের নাম কীর্তন। এই জন্য তিনি কীর্তনকে তিনি মাঝখানে রেখেছে। হ্যাঁ, এই জন্য চৈতন্য মহাপ্রভু তিনি বললেন পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম, মানে এই কলিযুগে ভগবানের যে নাম কীর্তন এইটা হলো সর্বোপরি ধর্ম। এই জন্য আপনারা আমার পিছনে পিছনে সবাই একটু তালি দিয়ে আমার পিছনে পিছনে কীর্তন করবেন, ঠিক আছে? বলে হরি কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম Yeah.
ওর পরে হলো রুদ্র সম্প্রদায় যেখানে শ্রী বিষ্ণু স্বামী আছে, আর চতুর্থ সম্প্রদায় হলো সনক সম্প্রদায় যেখানে চতুর্থ থেকে এসছে। এই জন্য আমাদের যে সম্প্রদায়ের নাম হলো ব্রহ্ম মাধব গৌড়ীয় সম্প্রদায়, মানে সর্বপ্রথম ভগবান তিনি ব্রহ্মাকে তিনি গোপাল মন্ত্র প্রদান করেন, ব্রহ্মা তিনি নারদকে, নারদ তিনি ব্যাসকে এরকম করতে করতে মন্ত্রটি কোথা থেকে এসেছে, সত্য যুগ থেকে গুরু পরম্পরাতে এসেছে। অতএব ভগবান বলছেন যদি এই শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায়ে যদি আমরা দীক্ষা মন্ত্র দিয়ে গোবিন্দের ভজন করি না, বলে নিশ্চিত রূপে তুমি গোবিন্দের কাছে যাবে, নিশ্চিত রূপে যাবে, শাস্ত্র গ্যারান্টি দিচ্ছে। কিন্তু এই চারটি সম্প্রদায় ছেড়ে যদি অন্য কোন জায়গা থেকে মন্ত্র নিবে, শাস্ত্র বলছে ও মন্ত্রের কোনো ফল নেই, মন্ত্র তো জপ করবে কিন্তু মন্ত্র তোমাকে ভগবানের কাছে দিয়ে যাবে। বলে কেন? কারণ হলো তার কোনো পরম্পরা নেই, তার কোনো পরম্পরা নেই। যদি পরম্পরা ঠাকুর থেকে যদি এসে থাকে তবে ঠাকুরের কাছে যেতে পারবে, যদি ঠাকুর থেকে ওই পরম্পরা আসেনি তা ঠাকুরের কাছে কি করতে হবে। এই জন্য নিয়ম হলো গুরু করতে হবে। আমরা কলিযুগ যাবি না, বলো ওই রকম জায়গায় গুরু করব যেখানে মাছটাও খাওয়া যাবে, আর যেখানে মাছটাও খাওয়া যাবে, যেখানে পেঁয়াজ রসুন খাওয়া যাবে, সব যাতে খাওয়া যায়, তবে তো ওই রকম গুরুটা করবো। আর এই গৌরীয় মঠে তো মাছ খেতে পারবে না, মাছ খেতে পারবে না, পেঁয়াজ রসুন কিছুই খেতে পারবে না, খাবো না, তা খাবো না কি, আমি খাবো তো খাবো দেখি যে অতএব কি গৌরীয় মঠে ভালো না, হ্যাঁ কোটি জন্মে করে যদি শ্রবণ কীর্তন তবু প্রেম না পায় কৃষ্ণ পদ ধর, এক জন্ম নেই কোটি জন্ম পর্যন্ত যদি তুমি শ্রবণ কীর্তন কর তবু কৃষ্ণ পাদ পদ্মে প্রেম পাবে না। বলে কেন? বলে কোন সম্প্রদায় তোমার নেই, শুদ্ধ কোন সদাচার নেই। হ্যাঁ, এই জন্যে এটা গৌড়ীয় মঠে বলে না যে মাছ মাংস খাবে না, এটা ভাগবত বলছে। এই জন্য গতকাল আপনারা শ্রবণ করছে পরীক্ষিত মহারাজ কলিকে তিনি স্বয়ং স্থান দিয়েছেন। এই চারটি স্থান হল কলির স্থান, যদি ভগবানের ভক্তি করতে হয় এই কলির স্থানকে ত্যাগ দিতে হবে, সবই ভজন হবে। তথা যা কিছু করে নাও কোটি জন্ম এক জন্ম নয়, চৈতন্য চরিতামৃত বলছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, কোটি জন্মে করে যদি শ্রবণ কীর্তন তবুও না পায় কৃষ্ণ পদে প্রেম দান, কেন? যদি সেটা শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায় না হয়। এই যে নিয়ম হল শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায় জুড়ে যেখানে সদাচার আছে, হ্যাঁ যেখানে সদাচার আছে ওখানে গিয়ে আশ্রয় গ্রহণ করতে হবে, অসদাচারের কাছে আশ্রয় নিলে জীবের কল্যাণ হবে না। হ্যাঁ, এখানে শুদ্ধ বৈষ্ণবকে গুরু রূপে গ্রহণ করতে হবে। একবার হাত উঠে বলো, বলো হরে কৃষ্ণ জোর করে, কৃষ্ণ কৃষ্ণ হরে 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 বাবা, এই সংসার খুব দুঃখ কষ্ট আছে,
এই সংসারের মধ্যে আমরা প্রবেশ করতে চাই না, বলে কি ঠাকুরের আদেশ হলো সংসারের ক্রমটাকে বানাতে, আর তোমরা প্রথমেই মনা করে দিও বিয়ে ঠিক করবে না, সংসারের ক্রমটাকে করে বানাবে। এখন খুব রাগ হয়েছে, যেখানে রাগ হয়েছে না ওনার ললাট থেকে রুদ্রদেব প্রকট, শিব ঠাকুর প্রকট হয়েছে। এখানে তিনি শিব ঠাকুরকে বললে ভগবানের নির্দেশ সংসারের ক্রমকে বাড়াও, কিন্তু শিব ঠাকুর তিনি সত্যম শিবম সুন্দর, তিনি যোগী যোগী মহাজনী বৈষ্ণব নাম যথাসম্ভব দেখবেন সব সময় শিব ঠাকুর ধ্যানে তো বসে আছেন। কি ধ্যান করছেন? ঠাকুরের ধ্যান। এই জন্য পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারী, তিনি পঞ্চমুখে সব সময় ভগবানের নাম তিনি জপ করেন, ওনার কোনো ইচ্ছা নেই সংসার করতে। এখানে শিব ঠাকুর চিন্তা করছে আমার বড় দাদা মনা করেছে বাবা খুব রেগে গেছে, আর যদি আমি মনা করে দিই না বাবা রাগ না করে, এই জন্য এইরকম কাজ করবো যাতে বাবা নিজে থেকে মনা করে দিয়ে তোমাকে আর সৃষ্টি করতে হবে না। এখানে শিব ঠাকুর তিনি ওই ভূত পিশাচ সৃষ্টি করে ঠাকুর করেছে, ব্রহ্মা বললে এটা সৃষ্টি না ধ্বংস করছে, দরকার নেই সৃষ্টি বন্ধ কর, বলে আমি তো এইটাই চেয়েছিলাম। শিব ঠাকুর খুশি হয়ে গেছে, তখন নিজের ছায়া থেকে তিনি কর্তব্য ঋষিকে সৃষ্টি করছে, তারপরে তিনি দশটি সন্তান, তারপরে ব্রহ্মা তিনি নিজের শরীর থেকে মনু আর সতরূপাকে সৃষ্টি করছে, সতরূপাকে তিনি বাম অঙ্গ থেকে ডান অঙ্গ থেকে তিনি মনু মহারাজকে সৃষ্টি করছে, এই মনু মহারাজ থেকে সৃষ্টি প্রারম্ভ। এখানে তিনি তিনটি মেয়ে আর দুইটি সন্তান তিনি সৃষ্টি করে, তিনটি মেয়ে হলো আকুতি দেবতী প্রসূতি, আর দুইটি ছেলে হল উত্থান পাপ আর প্রিয়ঙ্গ, এইখান থেকে ধীরে ধীরে সৃষ্টি হয়েছে। এই জন্য আমরা মনু মহারাজ থেকে হয়েছি, এই জন্য আমাদের বলে মানব, কি বলে আমাদেরকে মানব, কেন আমরা মনু মহারাজ থেকে হয়েছি। কিন্তু একটি ডারউইন থিওরি আছে, ডারউইন থিওরি সায়েন্টিস্টরা বলছে আমাদের পূর্বজরা না প্রথমে বাঁদর ছিল, ওই বান্দরের লেজটা কাটতে কাটতে ক্ষয় হতে হতে যখন পুরো ক্ষয় হয়ে গেছে তখন আমরা মানুষ হয়ে গেছি, এটা হলো ডারউইন থিওরি। কিন্তু আমাদের শাস্ত্র এটা বলে না, আমাদের পূর্বজ বান্দর ছিল, আমাদের শাস্ত্র বলে না, হ্যাঁ বলে নাই। আমাদের শাস্ত্র কি বলছে দেখুন, ভগবত গীতা পড়ে দেখুন, কৃষ্ণ তিনি কি বলছে, মম ইবাংস জীব লোকে জীব ভূত সনাতন, গীতা বলছে কৃষ্ণ বলছেন হে অর্জুন যত জীব মমই বাংস আমার সন্তান, আমার সব ছেলে। আপনি বাইবেল পড়ুন, খ্রিস্টিয়ান গ্রন্থ ওখানে পড়ে দেখবেন, ওখানে আছে গড ক্রিয়েটেড ম্যান ইন ওন ইমেজ, অর্থ হল ভগবান তিনি নিজের মত মানুষকে বানিয়েছে, এটা হলো খ্রিস্টিয়ানদের গ্রন্থ কুরআনকে বলছে। আপনি মুসলমান গ্রন্থ পড়ুন, কুরআন পড়ুন, ওখানে লেখা আছে আল্লাহ তিনি নিজের মত স্বরূপ তিনি ইনসানকে দিয়েছে, জীবকে তিনি নিজের মত তিনি নিজের মত স্বরূপ তিনি কুরআনতে বলছেন, তিনি আল্লাহ নিজের মত স্বরূপ জীব দিয়েছে। এই জন্য কোন ধর্মগ্রন্থ পড়ে দেখবেন কোথায় কোন ধর্মে লেখা হয়নি ও বান্দর থেকে মানুষ হয়ে গেছে, বলিয়ে ডারউইন তবে এরকম কেন বললো, ডারউইন ও মরার আগে নিজে বলে গিয়েছে, বলে বান্দর থেকে মানুষ হতে না, বলে তুমি বললে কি করে, বলে আমাকে সরকার জোর করে বলেছিল এটা তুমি তুমি প্রুভ করে, মানে তুমি প্রমাণিত করে দেখিয়ে দাও যাতে বান্দর থেকে মানুষ হয়েছে, বিসর্জনে যাতে লোকরা নাস্তিক হয়ে যায়, ভগবান ভগবানকে যাতে না বলে লোকদের নাস্তিক বানাবার জন্য তিনি আমাকে এরকম বলেছে। এখানে তিনি মরার আগে তিনি বলে গিয়েছে, তিনি একটি গরিলা আর বাঁদরের না মাথা দিয়ে ওই জুড়ে দেখে দিয়েছে, দেখো আমরা কি করে মানুষ হয়েছিলাম প্রথম বান্দর, ওই বান্দর থেকে ধীরে ধীরে মানুষ হয়েছি। এখানে আমাদের গুরুদেব বলতে যদি বান্দর থেকে মানুষ হয়েছে এখানে কত বান্দর এখানে ঘুরে বেড়াচ্ছে, তাই ওই সময় বান্দর থেকে মানুষ হলো কেন, এখানে একটা বান্দর মানুষ কেন হয়ে যাচ্ছে না, এখন তো একটা বান্দর মানুষ হয়ে যেত তখন কেন কেন হচ্ছিল এখানে কেন হচ্ছে না, অত বান্দর থেকে মানুষ হয় না, বুঝতে পারছেন তো। এই জন্য আমাদের কৃষ্ণের উপরে
ভগবানের চেহারা আছে কিনা। আপনি একটা বান্দরকে নিন, ওদের কেউ না। আপনি একটা বান্দরকে নিন, আপনার চেহারার সঙ্গে মিলান মিলব, আপনার চেহারার সঙ্গে বান্দর মিলবে না। কিন্তু ভগবান রাম ভগবান কৃষ্ণের সঙ্গে আপনি চেহারা মিলান তো মিলবে কিনা, কৃষ্ণের সঙ্গে রামের সঙ্গে মিলবে কিনা। দেখবেন রামের যেরকম নাম, কৃষ্ণের যেরকম নাম, আমাদের ওইরকম নাম। ভগবান কৃষ্ণের রামের চক্র যেরকম, আমাদের চক্রটা ওইরকম। ওনার দুইটি হাত, আমাদের দুইটি হাত। ওনার দুইটি পা, আমাদের দুইটি পা। দেখবে ভগবানের সঙ্গে আমাদের চেহারা মিলবে, কিন্তু বান্দরের সঙ্গে মিলবে। অতএব আমরা কেউ বান্দর থেকে হয়নি, কোথা থেকে আমরা হয়েছি? আমরা হয়েছি শ্রী মনু মহারাজ থেকে। এই জন্য আমাদের মানব বলা হয়। এই জন্য দেখবে আমাদের যত হিন্দুরা আছে না, এখানে এখানে মায়েদের এখানে আনিতে আসছিল, ওখানে এখানে বসে থাকো, এলে ওইখানে তাদের হাত থেকে দিয়ে দিল, এখানে বসে থাকলো, তোমাদের কি দেখবে আমাদের যত হিন্দু পরিবার আছে না, আমাদের যত হিন্দু পরিবার আছে প্রত্যেকের এক একটি গোত্র আছে। ওদেরকে ওই জিনিস পাঠিয়ে দাও, এই যে ওদেরকে ওই জিনিস পাঠিয়ে দাও, এখান থেকে প্রণাম করবে না, বলে এইখান থেকে যারা আসবে বলে এইখান থেকে প্রণাম করে সামনে না আসে এইখান থেকে চলে যাবে, ঠিক আছে? হরে কৃষ্ণ। এই জন্যে আমাদের প্রত্যেক গোত্র আছে, সাণ্ডিল্য গোত্র, অত্রি গোত্র, সব দেখবেন প্রত্যেকের গোত্র আছে। এই গোত্র কোথা থেকে এলো বলুন? আমরা যে ঋষি পরম্পরা থেকে এসেছি, এইখানে আমাদের ওইটাই গোত্র হলো, ওইটাই গোত্র। এইখানে আমরা কেউ বান্দর থেকে হয়নি, আমরা কোথা থেকে হয়েছি? আমরা ঠাকুর থেকে হয়েছি, আমরা কেউ বান্দর থেকে আমরা কেউ হয়নি, ঠিক আছে? একবার হাত উঠে বলো, হাত তুলে বলো, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভগবান আছেন তো তিনি কোথায়, আর দ্বিতীয় প্রশ্ন হলো
ভগবান যদি আছেন তিনি এখন কি করছেন বলে দেখো বীরবল তোমাকে এই দুইটি প্রশ্নের উত্তর দুই দিন ভিতরে দিতে হবে যদি এর উত্তর ঠিক ঠিক করে না দিতে পার তোমার চাকরি যাবে একবার তিনি বাড়িতে এসে খুব চিন্তায় পড়ে গেছিলেন যে ভগবান আছেন তো কোথায় আমি কি করে জানি কোথায় আছেন আবার আছেন তো তিনি কি করছেন আমি জানি কি করে তিনি কি করছেন না করছেন হ্যাঁ আমি কি করে জানি তিনি কি করছেন না করছেন এখন তিনি তো মহা চিন্তায় পড়ে গেছে আর বাড়িতে এসে না খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া ছেড়ে এখন চুপচাপ হয়ে গেছে এখন ওনার বাড়িতে একটা ছোট ছেলে ছিল তখন বলছেন বাবা তোমার কি হয়েছে তুমি অফিস থেকে এসে খাওয়া দাওয়া কেন বন্ধ করে দিলে কার সঙ্গে কথা বলছো না তখন তিনি বলছেন তুমি বাচ্চা ছেলে এখন বুঝবে না বলে বাবা একবার বলুন না কি হয়েছেটা কি বলে আমাকে রাজা আকবর দুইটি প্রশ্ন করেছে প্রথম প্রশ্নটি হলো যদি ভগবান আছেন তিনি কোথায় আছেন আমাকে দেখা আর দ্বিতীয় প্রশ্ন হলো যদি ভগবান আছে এখন তিনি কি করছেন আমি কি জানি তিনি কোথায় আছেন আর কি করছেন এবারে দুই দিনের ভিতরে যদি এর উত্তর না দিতে পারি আমার চাকরিটাও যাবে এখন চাকরি গেলে তোমাদের কি খাওয়া দাওয়া হবে বলে বাবা এই একটি ছোট প্রশ্নের জন্য তুমি এত চিন্তা করছো চিন্তা করবে না ভালো করে খাওয়া দাওয়া করো যখন তুমি যাবে না আমাকে সঙ্গে নিয়ে যাবে আর রাজাকে বলবে এটা কোন একটা বড় প্রশ্ন আমার বাচ্চা ছেলে এর উত্তর দিতে পারবে বলে তুমি উত্তর দিতে পারবা বলে বাবা এটা কোনো প্রশ্ন নাকি আমি উত্তর দিয়ে দেবো এখন তিনি খুশি হয়ে খাওয়া দাওয়া করেছে এখন দুই দিন পরে যেখানে গিয়েছে তখন আকবর প্রশ্ন করে বলুন কি প্রশ্ন ছিল প্রথম প্রশ্ন কে ছিল কে বলে ভালো তো মায়া কে শুনছে না শুন তাকা কি প্রশ্ন ছিল দেখুন এই জন্য আমি আপনাদেরকে এই কাহিনীটি এই জন্য বলছি এখানে কলিযুগ হওয়া ধরো লোকরা ধীরে ধীরে নাস্তিক হয়ে যাচ্ছে বলে যে জিনিস দেখেছি মানে বুঝতে পারে ভগবান ভগবান দেখেছ কিছু কিছু নাস্তিক লোক আছে বলে ভগবানকে দেখেছ যাকে দেখলে তাকে কি করে মানব এই জন্য যাতে আপনাদের মধ্যে এই শঙ্কাটা না থাকে এই জন্য আমি এই ছোট গল্পটি বলছি মন কে শোনো প্রথম প্রশ্ন কি ছিল ভগবান আছেন তো কোথায় আছে আর দ্বিতীয় প্রশ্ন ছিল ভগবান যদি আছে তিনি এখন কি করছে এখন যখন গিয়েছে আকবর প্রশ্ন করে বীরবল যে দুইটি প্রশ্নের উত্তর নিয়ে এসছ বলে মহারাজ এটা কোনো বড় প্রশ্ন নাকি আমার বাচ্চা ছেলে এর উত্তর দিতে পারবে বলে বাচ্চা ছেলে দিতে পারবে বলে রাজা জিজ্ঞাসা করে বলো ভগবান আছেন তো কোথায় আছেন এখানে বাচ্চাটি বললো বলে মহারাজ আপনি প্রথমে 10 কিলো দুধ মাগা এখানে 10 কিলো দুধ মাগিয়েছে বলে মহারাজ এর মধ্যে ঘি আছে বলে আছে বলে আমাকে দেখা এর মধ্যে ঘি কোথায় আছে আমাকে দেখাও বলে এমনি কি ঘি দেখা যাবে বলে কি করতে হবে বলে প্রথমে গরম কর তারপরে দে হ্যাঁ জমাও তারপরে মন্থন কর তারপরে ননি বেড়ে দে তারপরে ওটা গরম কর গরম করার পর সেখানে কি হবে সেখানে তখন বেড়েবে ঘি বেড়েবে বলে মহারাজ এ দুধের মধ্যে ঘি আছে কিন্তু ঘি দেখার একটা প্রসেস আছে এমনি দেখা যাবে না সাধারণ ঘি দেখতে গেলে তোমাকে গরম করতে হবে দহি করতে হবে মন্থন করতে হবে ননি বেড়েবে তারপরে গরম করে তারপরে ঘি হবে সাধারণ ঘি দেখার জন্য এত পরিশ্রম যদ্যপি এর মধ্যে ঘি আছে আর আপনি কি বলছেন ভগবান আছেন তো কোথায় দেখা বলে মহারাজ যে ভগবানকে পাওয়ার জন্য আমাদের রূপ গোস্বামী বলছে যদ্যপি সমাধিষু বিধিরপি পশ্যতি পাওয়ার জন্য কত কঠোর তপস্যা করছে তবুও তাকে দর্শন পায় না
সেই কুটেকিলে নয়া নহায় আজেতার ঝারে প্রেমময় বাড়ি হ্যাঁ এখানে ভগবানকে পাওয়ার জন্য কত কঠোর তপস্তপও পায় না আর যে ভগবানকে একবার যদি কেউ পেয়ে যায় না তিনি জন্ম মৃত্যু দুঃখ কষ্ট থেকে চিরকালের জন্য তিনি মুক্ত হয়ে যান আর আপনি বলছে যে ভগবান কোথায় আছে দেখা তো লগুনা যে বানিয়ে দিয়ে এখানে রূপ গোস্বামী তিনি বলছে প্রথম হলো শ্রদ্ধা তারপরে সাধু সঙ্গ তারপরে ভজন আরম্ভ তারপরে অনর্থ নিবৃত্তি হবে রুচি তারপরে নিষ্ঠা তারপরে আসক্তি ভাব অষ্টম স্টেজ হলো ভগবত প্রাপ্তি আর ভগবত প্রাপ্তিতে আত্যন্তিক রূপে সম্পূর্ণ রূপে তখন দুঃখ মাত্র বিবৃতি হয় তার আগে নয় এই জন্য আপনি বলছেন ভগবান দেখা হ্যাঁ এটাকে সাধারণ কথা এখন তো রাজা চুপ হয়ে গেছে বলে বাবা রে খুব ভালো উত্তর দিয়েছেন খুব ভালো উত্তর তুমি দিয়েছেন এখন বলে ঠিক আছে এই প্রশ্নের আমি উত্তর দিয়েছি এখানে দ্বিতীয় প্রশ্ন করেছে দ্বিতীয় প্রশ্নে কি বলুন দেখি দ্বিতীয় প্রশ্নের কি ছিল ভগবান আছেন তো এখানে তিনি কি করছেন এখানে তিনি কি করছেন যখন দ্বিতীয় প্রশ্নটি করল তখন তিনি বলছেন দেখুন বলে প্রশ্ন কে করছে বলে আমি বলে এর উত্তর কে দিবে বলে তুমি বলে দেখো যে প্রশ্ন করে ও হয় ছাত্র আর যে উত্তর দিয়ে না ও হয় মাস্টার ও হয় টিচার যে উত্তর দিয়ে ও হবে টিচার শিক্ষক আর যে প্রশ্ন করে ও ছাত্র আর ছাত্র কোথায় বসে থাকে নিচে আর টিচার কোথায় বসে থাকে উপরে অতএব আপনি আমাকে প্রশ্ন করছেন এই জন্য কৃষ্ণ তিনি বলছেন যদি কোন আধ্যাত্মিক প্রশ্ন করতে হয় তার তিনটি নিয়ম তিনটি কি নিয়ম বলে তদ্বিধি প্রণিপাতেন পরি প্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তে তে জ্ঞান জ্ঞানিন তত্ত্বদর্শিন অর্থ হল যদি সেই ব্রহ্ম বিদ্যাকে পেতে চাও প্রথমে কি করতে হবে তদ্বিধি প্রণিপাত প্রথমে তার চরণকে প্রণাম করো প্রথমে তার চরণে প্রণাম করো তারপর ওর সেবা করো তারপর তুমি প্রশ্ন করবে আর তুমি প্রশ্ন করছ তুমি বলে ছাত্র আমি টিচার উত্তর দেব আর আপনি নিজে আপনি বসে আছেন উচ্চে আর আপনি আমাকে নিচে নামিয়ে দিয়েছেন নিচে অর্থাৎ এটা প্রপার এটা বিধান নাই যদি তুমি উত্তর শুনতে চাও না প্রথমে তুমি আমাকে সিংহাসনে বসাও তুমি সিংহাসনে নেমে এসে হাত জোড় করে আমাকে প্রণাম করো তারপরে উত্তর দাও প্রশ্ন করো রাজা তো বুঝে গেছে বলে এইটুকু বাচ্চা ছেলে কি বলছে এখন রাজাকে ওখান থেকে নামতে হয়েছে রাজাকে নামতে হয়েছে রাজা নেমে তিনি বসিয়েছেন ছেলেটাকে বসিয়েছেন উপরে রাজা নিচে নেমে এসছে নিচে নেমে এসে তিনি হাত জোড় করে প্রশ্ন করছে বলে বলো এখন ঠাকুর এখানে কি করছে বলে ঠাকুর এইটা করছে বলে কি করছে বলে তুমি এক মিনিট আগে তুমি রাজ সিংহাসনে বসেছিলে আর তোমাকে ঠাকুর সঙ্গে সঙ্গে নিচে নামিয়ে দিয়েছে আর আমি ছিলাম তোমার প্রজা আর ঠাকুর আমাকে কি করছে আমাকে ঠাকুর উপরে বসিয়ে দিয়েছে আর তোমাকে নিচে নামিয়ে দিয়েছে ঠাকুর এক মিনিটের মধ্যে তিনি রক্তকে রাজা বানাতে পারেন রাজাকে তিনি রক্ত বানিয়ে দিতে পারেন একটা মচ্ছরকে তিনি ব্রহ্মা বানিয়ে দিতে পারেন ব্রহ্মাকে তিনি মচ্ছর বানিয়ে দিতে পারেন ভগবান এখানে এই কাজ করছেন আর যেমন শুনেছেন না রাজা তো আশ্চর্য হয়ে গেছে বলে বা তুমি কি প্রশ্নের উত্তর দিলে আপনার বুঝতে পারছে কিনা এই জন্য যদি কেউ ভগবানকে বলে দেখেছে ভগবান কেউ যদি বলে তোমার আমি ভগবান দেখেছো ভগবান ভগবান বলো এই জন্য আমি আপনাদের এই ছোট একটি গল্প শোনালাম এটা মনে রাখবা ঠিক আছে যদি কেউ এরকম প্রশ্ন করে আপনি তাদেরকে উত্তর দিতে পারবেন ঠিক আছে এবার হাত তুলে বলো বলো হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আরে বার জোর করে বলো বলে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম
মনু মহারাজ থেকে পাঁচটি সন্তান হয়েছে। এখানে যে প্রসঙ্গ এসেছে, এখানে মাতা দেহুদির কথা এখানে এসেছে, আর কর্দম ঋষির কথা প্রসঙ্গ এখানে। কর্দম ঋষি তিনি কঠোর তপস্যা করে, ওনার তপস্যাতে ভগবান সন্তুষ্ট হয়ে দর্শন দিয়ে, বলে বলো কি বর চাই, বলে তোমার চরণে যাতে ভক্তি টুকু হয়, বলে তথা বলে আর কি বর চাই, বলে দেখুন আমার মধ্যে তো সংসারের কোনো ইচ্ছা নেই, কিন্তু আপনার ইচ্ছা হলো সৃষ্টি ধীরে ধীরে পাবে, এই জন্য তোমার ইচ্ছা জেনে আমি সংসার তো করব, কিন্তু তুই কি শর্ত, বলে কি শর্ত, বলে প্রথম শর্ত হলো তুমি যদি আমার ছেলে হয়ে জন্ম নাও আমি সংসার করব, বলে ঠিক আছে আমি তোমার ছেলে হয়ে আসবো, বলে দ্বিতীয় শর্তটি ততদিন পর্যন্ত সংসার থাকবো যতদিন পর্যন্ত সন্তান না হবে, সন্তান হওয়ার পর আমি আবার ভজন করতে চাই যাব, বলে কোন চিন্তা নেই ঠিক আছে। এখন মাতা দেহুতি সঙ্গে এখানে বিয়ে হয়েছে, যেখানে বিয়ে হয়েছে মাতা দেহুতি আহুতি দেহুতি প্রসূতি এরা তো তিন বউ, এত সুন্দর দেখতে গিয়ে তিনজন ছিল, যখন তারা নিজের আঙ্গের মধ্যে খেলত দেবতারাও যাদের দেখে মুগ্ধ হয়ে যেত, এত সুন্দরী এরা ছিল। যখন এখানে বিয়ে হয়ে গেছে পত্নীর সাথে, যখন বিয়ে হয়েছে তারপর কর্দম ঋষি তিনি আবার ভজনকে বসে গেছে, 10,000 বছর ভজনকে বসেছে। এখন মা দেবী নিজের পতিব্রতা ধর্ম দ্বারা তিনি পতি তিনি সেবা করছে, যখন পতি সেবা করে যখন পতি তো খায় না, এখন ও কি করে খাবে, এখন উনিও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এখন পতি স্নান করে না শৃঙ্গার করে না, পত্নী কি করে শৃঙ্গার খাবে, ও শৃঙ্গার বন্ধ করে দিয়েছে। 10,000 বছর পর যখন চোখ খুলেছে তিনি ভুলে গেছেন আমি বিয়ে করছিলাম, সামনে দেখে একটা বুড়ি বসে আছে, কেন তিনি পতি সেবা করতে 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 পতি তো খায় না, এখন কি কি করে খাবে, এখন পতি সেবা করতে করতে একদম বুড়ি হয়ে গেছে, হ্যাঁ এখন তিনি ভুলে গেছেন আমি বিয়ে করছিলাম, বলে তুমি কে গো, তুমি কে কোথা থেকে তুমি এলে, বলে আপনি মনে আছে কখন আপনি বিয়ে করছিলেন, বলে ও তুমি ওই দেহতি, বলে হ্যাঁ, বলে এত সুন্দর ছিলে পতি সেবা করতে করতে একদম বৃদ্ধ হয়ে গিয়েছ, হ্যাঁ বৃদ্ধ হয়ে গেছ, আগে তুমি এখানে শিক্ষা দিচ্ছে মায়েদের কি ধর্ম, মায়েদের কি ধর্ম, যদি পতি ভোজন না করে এরকম নাই, ভোজন তো বানালাম পতিকে খাওয়ালাম না, ছেলেদেরকে খাওয়ালাম না, বাস রান্না করে নিজে খেয়েলাম, বলে এটা ধর্ম পত্নীদের ধর্ম নয়, প্রথমে ঠাকুরকে ভোগ লাগাও, ছেলেদেরকে পতিদেরকে খাও, তারপরে নিজে খেতে হবে। আর পতি যদি সাধারণ ভোজনে বসে আছে, পতি এখানে স্নান করে না শৃঙ্গার করে না, পত্নী কি করে শৃঙ্গার করবে, আমরা যখন বাড়িতে ছিলাম না দেখেছি মায়েরা সকালে কেউ শৃঙ্গার করতো না, সকালে কেউ শৃঙ্গার করতো না বিকালে করতো, বলে কেন, বলে মায়েরা শৃঙ্গার কাকে দেখাবে, শৃঙ্গার দেখাবে কাকে, পত্নী যদি তো শৃঙ্গার করে না, ও পতি তো কাজে গিয়েছে, ও শৃঙ্গার কিসে দেন করবে, আমি দেখছি বিকালে ওরা শৃঙ্গার করতো, বলে কেন, বলে পত্নী কাজ থেকে আসবে, কাজ থেকে এলে পরে পত্নীর যে শৃঙ্গার কেবল পত্নী জানে, অন্য কোন পুরুষের জন্য মায়েদের শৃঙ্গার যাতে না হয় কেবল নিজ পত্নী জানে, এই জন্য মায়েরা যে মাথার উপরে কাপড় দিয়ে করে রাখে, দেখবেন আগে আগেকাল মায়েরা কি করতো, সবসময় মাথার উপরে কাপড় রাখতো, কেন কাপড় রাখতো, বলে আমার যে চেহারাটা অন্য কোন পুরুষের জন্য নয়, আমার সুন্দরতা কেবল আমার পত্নী জানে, অন্য কোন পুরুষের জন্য আমার আমার শৃঙ্গার বা আমার রূপ অন্য কোন পুরুষের জন্য নয়। বৃন্দাবনে কারা গিয়েছে বলুন তো, বৃন্দাবনে কারা গিয়েছে দেখবেন, এখন যদি বৃন্দাবনে যাবেন দেখবে এখানকার এখনকার গ্রামের মায়েরা এখন যত করোনা ডাকি বলে বাংলায়, হ্যাঁ ভুক্তা, এখানকার দেখবেন মায়েরা না এতদূর পর্যন্ত ভুক্তা এখনো কিনে আছে, এতদূর পর্যন্ত ওদের ভাবনা হলো বা আমাদের কেবল পতি হলো কৃষ্ণ, আমাদের সুন্দরতা কেবল বসে করে জানি আর তার জন্য নয়, এটা আমাদের ধর্ম, বুঝতে পারছেন তো, এই ধর
দেখুন পতি ব্রতা যদি কেউ যাচন করে পতি ব্রতার মধ্যে কি শক্তি আছে এখন কর্তব্য ঋষি দেখুতি পতি ব্রতা দেখে তুমি সন্তুষ্ট হয়ে গেছে বলে বলো এখন তুমি কি চাও বলে তুমি বেন বিয়ে করছি লেগে না তুমি বলেছিলে না ঠাকুরকে তুমি যদি আমার পুত্র হয়ে আসো বিয়ে কর বলে হ্যাঁ বলে এখন তো পুত্র হলে না তখন তিনি বললে যাও তুমি এই বিন্দু সরোবরে স্নান করো যখন বিন্দু সরোবরে স্নান করেছে আগে যত সুন্দরী ছিল না ও থেকে বেশি সুন্দরী হয়ে প্রকট হয়েছে তিনি একটি বিমান সৃষ্টি করলে যার নাম হলো কামক বিমান দেখুন এখানকার সায়েন্স থেকে আগে কালে যে সায়েন্স ছিল এ থেকে উন্নত সায়েন্স ছিল এ থেকে শ্রেষ্ঠ সায়েন্স এখানে ও বিমানের নাম হলো কামক বিমান কামক বিমান মানে ওই বিমান যেন এরোপ্লেন যেন পেট্রোল দরকার নেই ডিজেল দরকার নেই যেরকম ইচ্ছা করবে ওই বিমানটি উড়বে বলে কত ক্রোশ পর্যন্ত ছিল যার মধ্যে সুন্দর সরোবর সেখানে রাজহংস ক্রীড়া করছে চার প্রকারে সেখানে পদ্ম পুষ্প প্রস্ফুটিত হয়ে আছে যেখানে সুন্দর বেলি চমেলি জুহি মালতি সুন্দর ফুল ফুটে আছে আর যে বিমানে বসে না কেউ বুড়ি হবে না কেউ বুড়ো হবে না ওই বিমানে যদি কেউ বসে কেউ বুড়ো হবে না বিড়ি বুড়ি হবে না আর ওর মধ্যে বসে না খিদেও লাগবে না ওর মধ্যে খিদেও লাগবে না মানে অদ্ভুত ওই এরোপ্লেন বিমান ছিল যেরকম চাইলে সেরকম ভাবে আকাশ উড়বে এখন কর্দম ঋষি মাতা দেউতি বসে বিমান তারা বিহার করে বিহার করতে করতে নয়টি কন্যা জন্ম নিয়েছে অপূর্ব সুন্দরী কন্যা নয়টি কন্যা জন্ম নিয়েছে কর্দম ঋষি বললে দেউতি এখন তো তুমি খুশি হয়েছ তোমার নয়টি নয়টি কন্যা দিলাম বলে না মেয়েরা তো বিয়ে হয়ে তার শ্বশুর বাড়ি চলে যাবে আমার কাছে কে থাকবে এখন গোবিন্দ তো বাচ্চা হয়ে এলো না তখন তিনি নিজ পতিব্রতা ধর্ম দ্বারা পতির তিনি সেবা করে ভগবান স্বয়ং তিনি কপিল মুনি রূপে তিনি জন্ম গ্রহণ করে বলে শ্রী কপিল ভগবান বলে শ্রী কপিল মুনি এখন তিনি কি বলেছিলেন ভগবানের কাছ থেকে ততদিন পর্যন্ত থাকব যতদিন পর্যন্ত সন্তান না হয় কিন্তু বাড়িতে এখন নয়টি মেয়ে জন্ম দিয়েছে আপনারা মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছেন কি না দেখবেন যদি একটি মেয়েকে বিয়ে দিয়ে না পুরা ঘর খালি হয়ে যায় একটি মেয়েকে বিয়ে দেওয়া আর বাড়িতে কয়টি মেয়ে কয়টি মেয়ে নয়টি মেয়ে কত কষ্ট হবে বলুন তো ওই নয়টি মেয়েকে বিয়ে দেওয়া এখানে শিক্ষা দিচ্ছে যদি কেউ গোবিন্দের ভজন করে না ঠাকুর সকল ব্যবস্থা করবে একটি ব্রহ্মা তিনি নিজের নয়টি ছেলেদের নিয়ে তিনি কর্দম ঋষি কাছে এসেছে আর এনার নয়টি ছেলে ওনার দশটি ছেলে ছিল নারদ তিনি ছোট বয়স থেকে বৈরাগী নয়টি ছেলে আর এনার হলো নয়টি মেয়ে নয়টি ছেলে আর নয়টি মেয়ে বলে একসঙ্গে এদেরকে একসঙ্গে এদেরকে বিয়ে দিয়ে দাও এখন একসঙ্গে ওদেরকে বিয়ে দিয়ে দিয়েছে আর বিয়ে দিয়েছে ঘর খালি পুরা ঘর খালি হয়ে গেছে এখন কেবল তিন ব্যক্তি আছে পিতা মাতা আর শ্রী কপিল মুনি এখন কর্দম ঋষি ভজন করতে যাচ্ছে আর দেখো এখানে একটি প্রশ্ন আছে প্রশ্ন হচ্ছে বলে তুমি কার ভজন করতে যাচ্ছ বলে ভগবানের ভজন কিসের জন্য যাবে ভগবানের জন্য তো তাকে পাওয়ার জন্য ভজন করতে যাবে কিন্তু বাড়িতে তো গোবিন্দ এখন নিজে বাড়িতে আছে ভগবান কপিল মুনি এখন বাড়িতে তিনি আছে যখন তিনি বাড়িতে আছে আবার ভগবানকে তিনি ঘরে ছেড়ে আবার জঙ্গলে কেন যাচ্ছেন তিনি জঙ্গলে ভজন করতে যাচ্ছেন কেন এখানে আমাদের টিকাকাররা খুব ভালো কথা বলেছি এখানে আমি বলবো কালকে আমি শুনবো এর উত্তর কে দিতে পারে যদি কেউ এর উত্তর দিতে পারে না আমি তোমাদের প্রাইজ দেব দেখো কে কালকে আমার বলতে পারে কেননা ভগবান বাড়িতে আছে তোমার তো তুমি আমার ভগবানকে খুঁজতে কেন ঘর থেকে বাইরে কেন যাচ্ছ তুমি ভজন করতে কেন যাচ্ছ মন দিয়ে শুনবা ঠিক আছে এখানে শিক্ষা দিচ্ছে
আমাদের যে লক্ষ্য ভগবান নয়, আমাদের লক্ষ্য হলো প্রেম, আমাদের প্রয়োজন হলো কৃষ্ণ প্রেম, কৃষ্ণ আমাদের লক্ষ্য নয় বলে বুঝে উঠতে পারলাম না। ভালো করে বুঝবা, দেখো রাবণ রামকে দর্শন করেছে কিনা বলে দেখি, রাবণ রামকে দর্শন পেয়েছে কিনা, পেয়েছে, লেকিন পেয়ে কি করেছে, মাসটাকে উঠে নিয়ে গেছে, আর সারা জীবন রাবণের সঙ্গে যুদ্ধ করেছে, মেঘনাথ রাম লক্ষ্মণকে দেখেছে, দেখেছে কিনা, দেখেছে, তিনি কি করলে রাম লক্ষ্মণকে তিনি নাগ ফাঁস বাঁধা দিয়ে দিয়েছে, আবার লক্ষ্মণ কি করছে, মেঘনাথ লক্ষ্মণ উপর তিনি বজ্র বাঁধায় কি বলে শক্তিশেল তিনি শক্তিশেল তিনি প্রয়োগ করছে, হ্যাঁ তিনি শক্তিশেল প্রয়োগ করছে বলে তবে এখান তো ভগবানকে দর্শন করছে, তবে হৃদয়ের মধ্যে পরিবর্তন কেন হয়নি, কংস কৃষ্ণকে দেখেছে কিনা বলো দেখি, কংস কৃষ্ণকে দেখেছে কিনা, দেখেছে, কিন্তু কি করছে, সারা জীবন ওকে মারার জন্য চেষ্টা করছে, পুতনাকে অঘাসুর বকাসুর সবাইকে পাঠিয়েছে মারার জন্য, কৃষ্ণের সাথে যুদ্ধ করেছে, শিশুপাল কৃষ্ণকে দেখেছে কিনা বলো, দেখেছে, কিন্তু কি করছে, গোবিন্দ সামনে দাঁড়িয়ে আছে, 101টি গালি, হ্যাঁ কৃষ্ণকে 101টি গালি দিয়েছে, ভগবান সামনে দাঁড়িয়ে আছে, গালি উপরে গালি, গালি উপরে গালি দিচ্ছে, তবে ইয়ার হৃদয়ে পরিবর্তন হবে না কেন, এই জিনিসটা বুঝতে চেষ্টা করি, এই জন্যে এখানে শিক্ষা দিচ্ছে, যদি তোমার হৃদয়ে প্রেম না থাকে, হৃদয়ের মধ্যে যদি তোমার ভালোবাসা না থাকে, ভগবান সাক্ষাৎ তোমাকে দর্শন দিল তোমার কোনো লাভ হবে না, কিছুই লাভ হবে না, গোবিন্দ দাঁড়িয়ে আছে বুঝে, গোবিন্দ দাঁড়িয়ে আছে কি না দেখে কিছু হচ্ছে, কিছুই হচ্ছে না বলে কেন, বলে হৃদয় মধ্যে প্রেম নেই, এই জন্যে প্রেম ধন বিনা মোর দরিদ্র জীবন, মহাপ্রভু বলছে বিনা প্রেম ছাড়া জীবন হলো দরিদ্র, কিন্তু যখন প্রেম হৃদয় হবে না, যখন হৃদয়ের মধ্যে প্রেম প্রকট হবে, তোমাকে কৃষ্ণের কাছে যেতে হবে না, কৃষ্ণ তোমার কাছে আসবে, এই জন্যে যখন ধ্রুব মহারাজ তিনি ভজন করলে, যখন ভজন করতে করতে ওনার সিদ্ধি হয়েছে, এখন বৈকুণ্ঠ থেকে নারায়ণ তিনি আসছেন, যেরকম যাত্রায় যায় না সেজে গুঁজে যাই, নারায়ণ তিনি বৈকুণ্ঠ থেকে সেজে গুঁজে আসছেন, ভক্তরা জিজ্ঞাসা করছে ঠাকুর তুমি কোথায় যাচ্ছ, সেজে বুঝে কোথায় যাচ্ছ, ঠাকুর বলছে ধ্রুবকে দর্শন দিতে নাই, বলে ধ্রুবের দর্শন করতে যাচ্ছি, ধ্রুবের দর্শন করতে যাচ্ছি, এই জন্য রূপ গোস্বামী বলছে প্রেমের দুইটি লক্ষণ, প্রেমের কয়টি লক্ষণ, দুইটি লক্ষণ বলে সেটা কি, বলে সান্দ্র নান্দা বিশেষ আত্মা শ্রীকৃষ্ণাকর্ষণ চাষা, অর্থ হলো যেরকম দুধকে গরম করতে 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 গাভী হয়ে যায় না, সেইরকম ভাবে যখন হৃদয়ের মধ্যে প্রেম হবে, একটু আনন্দ, একটু আনন্দ বলে প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম, প্রতি প্রতি পদে এটা নূতন নূতন রস আস্বাদন হবে, আর দ্বিতীয় লক্ষণটা কি বলে শ্রীকৃষ্ণাকর্ষণ চাষা, আমাদের শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর উদাহরণ দিচ্ছে, যেরকম একটা ফুল ফুটলে পরে এই ফুল যে ভ্রমর, হ্যাঁ ফুলটা ভ্রমের কাছে যায় না, বউ মাছি ওই ফুলের কাছে আসে, যখন ওই ফুলটা যখন ফুটে যায়, সেইরকম ভাবে হৃদয়ে যখন তোমার কৃষ্ণের প্রতি প্রেম আসবে, তোমাকে কৃষ্ণ কাছে যেতে হবে না, কৃষ্ণ তোমাদের কাছে আসবে, এই জন্য গোপীরা কৃষ্ণের কাছে যেত না, কৃষ্ণ গোপীদের বাড়িতে আসতো, কেন তাদের হৃদয়ের মধ্যে গোবিন্দের প্রতি প্রেম ছিল, এই জন্যে ঘরে ভগবান আছে কিন্তু তবুও কর্দম ঋষি ভগবানের ভজন করতে যাচ্ছে, বলে কেন, বলে বিনা প্রেম সে নেই মিলে নন্দলালা, যত তক সাধন নেই করে, যে পর্যন্ত আমরা সাধন করব না সে পর্যন্ত ভগবত দর্শন হবে না, এই জন্যে সাধন করতে লাগলো, এই উপরে যে বাচ্চারা আছে ওদের উপরে নামিয়ে দাও, উপরে গিয়ে আছে দেখো তো ওই বাচ্চাদের ভেতরে নামিয়ে দাও, এই জন্য আমাদেরকে ভজন করতে হবে, বুঝতে পারছেন তো, একবার হাত তুলে বলো,
বলে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আপনার বলুন ভজন করতে চলে গেলে এখন বাড়িতে মা ওর ছেলে দুধ আছে এবার মা জানে আমার ছেলে হলো ঠাকুর ভগবান একদিন মা এসে ছেলের কাছে হাত জোড় করে প্রশ্ন করেছে বলে ছেলে কিন্তু ভগবান আমি স্ত্রী জাতি আমাদের মনটা খুব চঞ্চল মন কখনো বাপের বাড়িতে কখনো ছেলের কাছে কখনো পত্নীর কাছে মনটা চারদিকে দিয়ে ঘুরে যায় কেন মায়েদের দেখবেন না ছেলেদের থেকে মায়েদের সংসারে বেশি চিন্তা বেশি চিন্তা মায়েদের এই জন্য মন আমার সবচেয়ে ঘুরতে থাকে এই জন্য মনটা কি করে বসতে হবে গোপীদের জন্য মনটি কি করে লাগবে তখন ভগবান তিনি নিজের মাকে উপলক্ষ করে তিনি আমাদেরকে তিনি সুন্দর তুমি সুন্দর তুমি শিক্ষা দিয়েছে বলে মন এ ভগবান শ্যানা কারণ বন্ধম শ্যান বলে মা এই যে মনটি হল মেন এই জন্য আমাদের হল একাদশ ইন্দ্রিয় পাঁচটি কর্মেন্দ্রিয় পাঁচটি জ্ঞানেন্দ্রিয় কিন্তু এদের রাজাকে এদের রাজা হলো মন এখানে কেউ নিয়ে এখানে উপরে গিয়ে ছেলেদের নামে যাব উপরে গিয়ে ছেলেদের এখানে মঠে কেউ লোক নেই না মঠে এ বাচ্চারা উপরে কি হচ্ছে ওদের নামে যাও করবে এখানে উপরে যাও আর যদি মন বলতো না আরে গৌড়ীয় মঠে কথা শুনে কি হবে এখানে টিভি খুলে বসে যাবো আজকে ভালো সিরিয়াল আছে এখানে আজকে টিভি খুলে বসবো এখানে আপনারা আসতেন এখানে আসতেন না এই জন্য আমাদের প্রভুপাল তিনি বলতেন সকাল উঠে নিজের জুতোটা নাও আর এই জুতো নিয়ে না মনটাকে 100 বার মারো মনটাকে 100 বার সকাল উঠে মারো বলে কেন বলে মনকে বুঝাও মন তুমি সারাদিন গোপীদের নাম নিবে গোপীদের সেবা করবে ভগবানের কথা শুনবে খারাপ দিকে দিকে যাবে না হ্যাঁ আমাদের প্রভুপাল বলতেন বলছেন হে মা এ মান হলো ভুল হ্যাঁ এই মানকে যদি গোবিন্দের চরণে লাগে দিয়া হয় মুক্তির কারণ হয়ে যাবে আর এই মানকে যদি বিষয় লাগে বন্ধনের কারণ হবে এই জন্য মা মানটি গোবিন্দের চরণে লাগা বলে ছেলে তুমি তো বলে দিলে মনটা গোবিন্দের চরণে লাগাও কিন্তু এ মান বড়া চঞ্চল হে কেসে তেরা ভজন করে এ মন তো অত্যন্ত চঞ্চল কৃষ্ণ অর্জুন নিজে বলছেন দ্বাপর যুগে বায়ু রেব সুদুষ্করম বায়ুকে বন্ধ করে রাখা যায় মন এক মিনিটের মধ্যে এ বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে চলে আসবে এ মনকে কন্ট্রোল কি করে করব বলে মা এই মনকে কন্ট্রোল করার জন্য তোমাকে সাধু সঙ্গ করতে লাগবে হ্যাঁ সাধু সঙ্গ করতে লাগবে তখন মা আবার প্রশ্ন করছে বলে সাধুদের বুঝবো কি করে ইয়ে হলো সাধু না অসাধু আমি বুঝবোটা কি করে তখন ভগবান বলছেন মা সাধুদের হলো 26টি লক্ষণ 1টি লক্ষণ হলো মূল আর 25টা লক্ষণ হলো বাহির লক্ষণ 1টি হলো স্বরূপ লক্ষণ আর হলো তটস্থ লক্ষণ বলে সাধারণ লক্ষণ কি বলে তিতিক সর্বকারণিক শ্রুহীর সর্বদেহিনা অজাত শত্রব সাধুতা সাধু হি সাধু ভূতরা বলে প্রথম লক্ষণ হলো
প্রথম লক্ষণ হলো তিতিক্ষা এই বাহিনীর মধ্যে মহারাষ্ট্র এখানে প্রথম লক্ষণ হলো ওদের মধ্যে সহন শক্তি থাকে এখানে দেখো সাধু হোক অথবা গৃহস্থ হোক বলে না যে সয়ে সে রয়ে এখানে বলে যে সয়ে সে রয়ে আর যে না সহায় ও না সহায় এখানে ভগবানের ভজন করতে গেলে সহন শক্তি অত্যন্ত দরকার আছে এখানে হরদাস ঠাকুরকে 22 বাজার পিটিয়েছে কিন্তু 22 বাজার পিটালে ও ভজন ধরে ছেড়ে যত জোর সে মার খেত তত জোর জোর সে তিনি হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে জোর জোর সে হরে নাম করছে হ্যাঁ এখানে প্রহ্লাদ উপরে কত অত্যাচার হয়েছে প্রহ্লাদ উপরে কত অত্যাচার হয়েছে কিন্তু ভজন ছেড়ে দেয়নি ধ্রুব শ্রী মীরা উপরে মীরা যখন ভজন করে ওর শাশুড়ি ওর দেব দেয়ার ওর ভাসুর ওর পতি ওর ননদ সবাই ওর পিছনে পড়ে গেছে হ্যাঁ রাজ রানী হয়ে আর সাধুদের মাঝখানে তিল কেটে আর হরি হরি বলছে কোন লাজ লজ্জা নেই হ্যাঁ এই জগৎ না বড় আশ্চর্য জগৎ যদি কোনো খারাপ কাজ করে দেখবেন কে কিছু বলবে না কেউ কিছু বলবে না আর যদি গৌড়ীয় মাথায় একটু এসে গেছে আর গলায় একটু মালা কণ্ঠি তিলক করে ভজন করছে যদি মাছ টাক ছেড়ে দিয়েছে না তার হয়ে গেছে যদি একটু মাছ টাক ছেড়ে দিয়েছে হয়ে গেছে বলে কি গৌরী মটে দিয়েছ এটা কি ধর্ম মাছ খেতে হবে না মাছ খাতে হবে না কোন ধর্ম ওই রকম ধর্ম নিতে হয় যার মধ্যে মাছ টাক খেতে পারবে মাছ টাক খেতে পারবে পিয়াজ জানাল খেতে পারবে না গৌরী মটে বলে কিছুই খেতে পারবে না আর কেবল গোবিন্দের ভজন হয় এই করে গোবিন্দের ভজন করতে হবে আর কোনো দেবাদেবীর ভজন করবে না কিরকম গৌরী মঠ হ্যাঁ এই জন্যে দেখবে এই জগৎটা একটা অদ্ভুত জগৎ এই জগৎ খারাপ রাস্তায় গেলে কেউ কিছু বলবে না আর যদি কোনো ছেলে এসে একটু গলায় পালা তিলক ধারণ করছে বলে এটা কোনো তোমার বয়স এই বয়স থেকে কি সব হ্যাঁ বুড়ো বয়সে যখন রিটায়ার্ড হবে তখন একটু কি হরি হরি করবে এখন থেকে কি হ্যাঁ তিলক গলায় তিলক কেটে গলায় পালা হরিনাম এখানে কি করছো হ্যাঁ কিন্তু ছেলে যদি মদ খায় না ভেরি গুড খুব ভালো মদ খাচ্ছে না আর যদি সিগারেটে ফুটে হ্যাঁ সিগারেটে খায় তাহলে খুব ভালো কিন্তু যদি গোপীদের ভজন করে তখন ওর পিছনে সব পড়ে যাবে সব পিছনে পড়ে যাবে এই জন্য এখানে বলছে ভগবানকে ভজন করতে গেলে প্রথম গুণ হলো তিতিক্ষা তিতিক্ষা মানে সহ্য শক্তি হওয়া দরকার কারুণিক অতি দয়ালু হন অজাত শত্রব জগত তার কেউ শত্রু নাই সবাই তার মিত্র সবাই তার মিত্র তার সবাই মিত্র হবে এই জন্য কিন্তু এই যে লক্ষণ গুলো হলো আমি বলছি না এটা ভাগবত বলছে কে বলছে ভাগবত বলছে বলে ওনার বাস্তব লক্ষণ কি ভক্তি করা বলে মরি অনন্য ভাবে না ভক্তি কুবন্তি দিলা তাদের একটি বিশেষ লক্ষণ হলো মরি অনন্য ভাবে না ভক্তি কুবন্তি ওরা একান্ত রূপে কেবল আমারই নাম নিয়ে কেবল আমারই পুজো করবে আমারই ভক্তি করবে অন্য কোন দেবাদেবী করবে না হ্যাঁ কে বলছে ঠাকুর নিজে বলছেন আপনারা গীতা পড়েছেন কারা কারা গীতা পড়েছে আর তুমি তো গীতা কারা কারা পড়েছে কেউ গীতাই পড়েনি আমাদের দু চার জন হাত উঠাছে দেখবেন গীতার মধ্যে কৃষ্ণ অর্জুনকে সেখানে কি বলছে বলে হে অর্জুন এপর্যন্ত তোমাকে আমি গুহ্য গুহ্য তার গুহ্য তোমাক উপদেশ দিয়েছি কিন্তু তুমি হলো আমার বন্ধু না বন্ধু কাছে বন্ধু কিছু লুকিয়ে রাখে না এখন আমি তোমাকে সর্ব গুহ্যতম যত গোপনীয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ গোপনীয় কথা বলছে কে বলছেন কৃষ্ণ তিনি কি বলছে
না যদি জীব ভগবান ভজন না করে যখন মাতৃগর্ভে সাত মাস হয়ে যায় তখন বাচ্চা তখন জ্ঞান এসে যায় তখন ওই বাচ্চাটি ভগবানকে এই গর্ভ মধ্যে ভগবানকে তিনি স্মরণ করে বলে প্রভু আমি চাকরে জেনে একটু কষ্ট করে অর্থ উপার্জন করে চাকরে জেনে আমি একটু কষ্ট করেছিলাম ওরা সব কোথায় ও ছেলে কোথায় ও মেয়ে কোথায় ও পরিবার কোথায় কেউ সকেনি কর্মের ফল তো আমি একাই ভোগ করছি অতএব হে প্রভু আপনি আমাকে এই নরক থেকে মাতৃগর্ভ থেকে আপনি আমাকে বের করতে ঠাকুর বলে বলে দেখি কি করবে বলে যদি একবার যদি আমাকে এই মাতৃগর্ভ থেকে বের করে দিয়েছে না আমি তোমার কাছে প্রতিজ্ঞা করছি আমি আর এই সংসারের মধ্যে আর প্রবেশ করব না হ্যাঁ আর প্রবেশ করব না উঠতে বসতে আমি তোমার নাম নেব তোমার আমি ভক্তি করব এখানে একটা ভজন আছে না কৃষ্ণ ভজি ভারত রে আমরা সবাই জানি কৃষ্ণ ভজি ভারত রে সংসারে আয়ে নো বিছে মায়া বসাইয়া ভিক্ষ সময়ে লেকিন আপনারা সবাই এই ভজনটি জানেন বলে কেন আমরা এই মানব জন্ম পেয়েছি ঈশ্বর জানে এই মানব শরীর সংসার করার জন্য যে সংসার করার জন্য আসে নাই এখানে বলছে কৃষ্ণ ভজি ভারত রে সংসারে আয়ে এই জন্য সংসারে এসেছি কৃষ্ণ ভজন করার জন্য কিন্তু মিছে মায়া বদ্ধ হইয়া বিদ্যা সময় কিন্তু এসে কিসের জন্য গোবিন্দ ভজন করার জন্য এসেছি এই জন্য মাতৃগর্ভে প্রত্যেক জীব ভগবানের কাছে এটা প্রতিজ্ঞা করে ভজন করব হ্যাঁ ভজন করব আমি আগে বলছিলাম না ভগবান বলছে এখনো দুঃখ কষ্টে পড়ে তুমি এখন বলছো ভজন করবে না আবার জন্ম দিয়ে আবার এই সংসারের মধ্যে ঢুকে যাবে আর ভজন ভজন করবে না বলে প্রভু একদম ভুলবো না ঠাকুর বললে দেখো যদি মাঝে মাঝে ভুলে যাও না তোমাকে আমি মাঝে মাঝে ওয়ার্নিং দেবো বলে প্রভু তুমি কি ওয়ার্নিং দিবে বলে একটি যখন চুল পেকে যাবে এটা হলো আমার প্রথম ওয়ার্নিং মানে উপরে যাওয়ার সময় হয়ে গেছে তুমি গোবিন্দের কাছে বলে এসেছিলে না সংসারের মধ্যে প্রবেশ করবে না সারাদিন গোবিন্দের নাম ভজন করবে বলেছিলে না বলে হ্যাঁ বলে কতটুকু তুমি হরিনাম করো কতটুকু মালা জপ করছো আর কতটুকু সময় টিভি দেখছ আর কতটুকু সময়ে এই সংসারের কথায় গমাছ হ্যাঁ কাটাছ যদি এখানে চুল পেকে যায় না সঙ্গে সঙ্গে উপড়িয়ে দিচ্ছিলে এত তাড়াতাড়ি আমাদের বুড়ো বুড়ি বানিয়ে দিচ্ছে আমাদের এখানে কিছু হয়নি তখন আবার দ্বিতীয় অব্দি চুল পেকে যায় আবার ওটাকে উপড়িয়ে দিই তৃতীয় চুল পেকে আবার উপড়িয়ে দিই আর যখন খিচুড়ি হয়ে যায় না আবার রং করি আবার রং করি মেহেন্দি দিয়ে কালা আবার কলার করে নিয়ে আবার চুলটাকে ওর ওয়ার্নিং তো শুনতে চায় না ভগবান বললে দ্বিতীয় ওয়ার্নিং দেব বলে কি দিবে বলে শত্রুর মধ্যে হ্যাঁ নজর ধীরে ধীরে কম হতে যাবে দেখতে পারবে না বড় সুন্দর চশমা লাগে এই চশমা লাগে বলে আমার বিজু হয়নি না বলে তৃতীয় ওয়ার্নিং দিব বলে কি দেবে বলে এই এটা দাঁত ভাঙতে আরম্ভ করবো এই যে হাসছে না সব হাসি বের করে দেবো এই জন্য এই দাঁত উপড়ি উপড়াতে আরম্ভ করো ভাঙতে আরম্ভ করবো আবার ডেন্টিস্টের কাছে গিয়ে 32 দাঁত লাগে আবার আসতে থাকে আমার বিজু হয়নি ভগবান বলছেন আবার ফোর্থ ওয়ার্নিং দিব বলে কি দিবে বলে দু পাগে তিন পাগে দেব লাঠি ধরতে আরম্ভ হবে লাঠি ধরে না হাঁটতে আরম্ভ করে দিল তবু ওর ওয়ার্নিং শুনি না বলে যদি আবার না শোনা আর বল হরি হরি বল তখন রাম না সত্য হে অতএব এগুলো হলো ওয়ার্নিং হ্যাঁ এই জন্য ভগবান বলছেন মা সময় থাকতে থাকতে গোবিন্দের ভজন করলিবে হ্যাঁ গোবিন্দের ভজন করলিবে সময় থাকতে থাকতে বেশি সময় লাগাবে না দের করবে না কিন্তু আমরা কি বলি জানি তো ভাই এখানে কি ভজন করব সারা জীবন এখন পড়ি আছে এখন থেকে ভজন করার কি দরকার যখন বুড়ো বুড়ি হয়ে যাবে না কোনো কাজে থাকবে না থাকবে না তখন এক দুটো মালা করবো এই বয়সে থেকে হরি হরি কি করবো দেখুন এখানে প্রহ্লাদ মহারাজ তিনি বাচ্চাদেরকে তিনি শিক্ষা দিচ্ছেন তিনি কি বললেন বলে কৌমার আচার্য প্রাজ্ঞম ধর্মান ভাগবতানিয় দুর্লভম মনুষ্য জন্মম তদপি অধুবম
আর দাদা এটা বালকৃষ্ণ প্রহ্লাদ মহারাজ বলছে ভজন তত্ত্ব বয়স থেকে আরম্ভ করবো বলে কৌমার কৌমার মানে পাঁচ বছর বয়স থেকে গোবিন্দের ভজন করবে পাঁচ বছর বয়স থেকে এখন প্রহ্লাদ মহারাজ যখন ছেলেদের শিক্ষা দিচ্ছে বলে ছেলেরা প্রশ্ন করছে বলে এখন থেকে কি হরিহরি করব আমরা শুনেছি এখানে লেখাপড়া শিখব চাকরি করবো বিয়ে করবো ছেলে মেয়ে হবে আর ওদের বিয়ে দিয়ে দিয়ে যখন রিটায়ার লাইফ হবে না তখন এই দুটো মালা করবো এখন থেকে কি হরিহরি করবো দেখো প্রহ্লাদ কি বলছে বলে দেখো বাচ্চারা পাঁচ বয়স বয়স থেকে ভজন করে বলে কেন যখন বড় হবে তখন করব প্রহ্লাদ বলছে তোমাদের কাছে কোনো গ্যারান্টি কার্ড আছে আপনারা নিউজ তো পড়ছেন নিউজ পেপার পড়েন টিভিও দেখেন শুনে থাকবেন কিছুদিন আগে আমাদের কত মিলিটারি লোক মারলো আতঙ্কবাদীরা মেরে ফেললো কত লোক শুনেছে কিনা ওরা কেউ মনে করছিল বাড়িতে মারা যাবে তো মনে করছিল আপনারা শুনে থাকবেন গত রাত্রিতে আজই সকাল সকালে মোদি আবার সেখানে বোম গিয়ে বাস করে 30 লোক মেরে ফেলেছে হ্যাঁ আবার 30 এই জন্য বিশ্বাস নয় বিশ্বাস আমার যে শ্বাসটা ছেড়েছি না দ্বিতীয়বার শ্বাসটা নিতে পারবো কেউ বলতে পারবে না হ্যাঁ এই জন্য প্রহ্লাদ মহারাজ বলছে তোমার কাছে কোনো গ্যারান্টি কার্ড আছে এতদিন বেঁচে থাকবে বলে দেখবা দ্বিতীয় জন্মে পারবো বলে দুর্ভাব মনুষ্য জন্ম ভগবান এই মানব শরীর বারংবার তিনি দেন না 84 লক্ষ জন্ম পরে এই মানব শরীর একবার মাত্র পাওয়া যায় এখানে হিন্দি একটা কথা আছে কাল করসো আজ করো আজ করসো আব বল মে প্রায় হয়েগি বহুরি রয়েগি কব আপনার বুঝতে পারছেন কি বুঝলেন বলে কাল করসো আজ করো যদি কোনো ভালো জিনিস থাকে না কালকে করবে না আজকে করবে বলে আজকে না আব আব মানে এখন থেকে আরম্ভ করো বলে কেন বলে পল মে প্রলয় হয়েগি এক পলের মধ্যে প্রলয় হয়ে যায় এক পলের মধ্যে প্রলয় হয়ে যায় কোনো বিশ্বাস নেই কখন সে কাল এসে ধার মটকে না নিয়ে এই জন্য প্রহ্লাদ মহারাজ বলছেন বাচ্চা বয়স থেকে ভজন করবে বলছে কেন বলে বাচ্চা বয়স থেকে কেন করবো তিনি তিন চারটি উদাহরণ দিয়েছেন তিনি প্রথম তিনি উদাহরণ দিচ্ছে প্রথম উদাহরণ দিলে যেরকম বাঁশটি যখন কাঁচা থাকে না যেদিকে নোয়াবার ওইরকম নইতে পারে আর বাঁশটি যখন পেকে যায় ও ভেঙে যাবে কিন্তু নোয়াতে পারবে না যেরকম একটি সাদা কাগজে আছে ওর উপর যদি একবার লিখেন না ওটা তো স্পষ্ট দেখা যাবে কিন্তু একবার লিখে যদি ওর উপর লিখতে যাবে দেখবেন আর দেখা দুটে চলে যাবে যখন ফুল একটা ফুটে থাকে ফুল যখন ফুটে থাকে ওইটা গোবিন্দ চরণে দেওয়া যায় আর ফুলটা যখন মুরঝিয়ে যায় বাংলা কি ফুলটি যখন শুকে যায় ওইটা আর গোবিন্দ চরণে দেওয়া যাবে না যখন বুড়ো বুড়ি হয়ে যাবে ওইটা গোবিন্দ চরণে দিতে পারবে না ওই যখন ফুলটি ফুটে থাকবে মানে যুবক অবস্থাতে ওই ফুলটিকে গোবিন্দ চরণে দিতে পারবে চতুর্থ উদাহরণ দিলে যেরকম মাটি মাটি যখন কাঁচা থাকে না ওই কাঁচা মাটি দিয়ে যে কোনো যেটা বানাবে সেটা বানাতে পারবে কিন্তু মাটি যখন পেকে যাবে আর ওটা কোনো বানানো যাবে ওর দ্বারা কিছু হবে না যেরকম একটি ছোট গাছ এক জায়গা থেকে উপড়িয়ে অন্য জায়গায় লাগান দেখবেন লেগে যাবে আর যখন ওর জড়টা কি বলে ওর জড় ওর গোড়াটা যখন বেশি নিচে চলে যায় আপনি উপড়িয়ে নিয়ে অন্য জায়গায় লাগান ও লাগবে না এই জন্য ভগবানের ভক্তি কখন থেকে করতে হবে বাচ্চা বয়স থেকে ভগবানের ভক্তি করতে হবে দেখুন আপনারা দেখেন আপনারা বলুন চিন্তা করবেন আজকে গোবিন্দের কাছে 10 মিনিট বসে একটু তার স্মরণ করবো 10 মিনিট আপনি চিন্তা করুন 10 মিনিট বসবো আপনি 10 মিনিট বসুন 1 মিনিট মন লাগবে না 10 মিনিট কি 1 মিনিট মন গোবিন্দ চরণ লাগাতে পারবে না চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গে ছেলে মেয়ে নাতি পতি দুনিয়াদার সব দেখা যাবে কেবল গোবিন্দই দেখা যাবে কেন বলে সারা জীবন যে ঋণ মধ্যে না যেটা ভরেছেন ওইটা তো বেরিবে ওই ঋণ মধ্যে যেটা ভরা থাকবে তো ওইটাই তো বেরিবে না সারা জীবন তো ঋণ মধ্যে কাদা ভরে রেখেছে ওই কাদা কিচের কাদা ভরে রেখেছে গোবিন্দ স্মরণ করে আসবে এই জন্য ছোট বয়সে থেকে বাচ্চাদেরকে
ছোট্ট বয়স থেকে পড়ানো হয় কেন, যেটা পড়াবে সঙ্গে সঙ্গে ক্যাচ করবে। বুড়ো বুড়িদের বলুন কোনটা স্মরণ কোনটা, হ্যাঁ কোন জিনিসটাকে স্মরণ করতে মনে রাখতে মনে রাখবে না। এই জন্য নিয়ম হলো ভক্তি ছোট্ট বয়স থেকে ভক্তি করতে হবে। এই জন্য মাতৃগর্ভে আমরা ভগবানের কাছে প্রতিজ্ঞা করি এসেছি, ঠাকুর তুমি আমাকে জন্ম দিলে তোমার ভজন করবো। তখন ভগবান বলছেন, মা যদি কি ভজন না করে তখন ঘোর দুর্দশা প্রাপ্ত করে। হ্যাঁ মরার সময় জন্তুতে এসে গলার মধ্যে কাল ফাঁস লাগিয়ে গরম বালুর উপরে টেনে টেনে নিয়ে যাবে, রাস্তাতে কুকুর শিকার তার মাংস নোচে নোচে করে খাবে। এখানে বাংলাতে মরার পর কি কতদিন পরে শ্রাদ্ধ হয়, কতদিন পরে শ্রাদ্ধ হয়, এগারো দিন তেরো দিন, আমাদের ওইদিকে তেরো দিন পরে শ্রাদ্ধ ক্রিয়া হয়। বলে কেন আপনারা ওইদিকে না, আমাদের উত্তরপ্রদেশ দিকে মরার পর এটা গরুর পুরাণ আছে, সবাই বাড়িতে বাড়িতে ওই গরুর পুরাণটা পড়ানো হয়। হ্যাঁ ওর মধ্যে লেখা আছে এই তেরো দিনের পরে কেন শ্রাদ্ধ হয়, কারণ কি? বলে কারণ হলো ওকে একটি বৈতরণী নদী পার করতে হয়, যে নদীটি কেবল পায়খানা পরিশ্রাম পুজ আর রক্ত দিয়ে তৈরি। উপর থেকে ওকে চাপুকে মারতে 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 ওই নদীটাকে পার করানো হয়, পার করতে গিয়ে লেগে যায় ওর তেরো দিন লেগে যায়। এই জন্য তেরো দিনের পরে ওইটা শ্রাদ্ধ ক্রিয়া, এই জন্য তেরো দিন পর হয়। কিন্তু এই বৈতরণী নদী কে পার করবে, এই পায়খানা পরিশ্রাম বিষ্ঠা পুত্র তারা, বলে যারা গোপীদের ভজন করে। আর যারা গোপীদের ভজন করে না তারা তো সিদ্ধা ভগবানের ধামে যাবে, ঠাকুরের কাছে যাবে। কিন্তু গোবিন্দ ভজন করছে কি না করছে বুঝা যাবে কি করে? এই জন্য জম মহারাজ তিনি বলছে ওনার মধ্যে তিনটি লক্ষণ থাকবে, কয়টি লক্ষণ থাকবে, তিনটি লক্ষণ থাকবে। যেখানে জম মহারাজ তিনি জম দূতদের বলছেন, দেখো যারা ভগবানের ভজন করে তাদেরকে আমার কাছে নিয়ে আসবে না, যারা ভগবানের ভজন না করে নিয়ে আসবে। এখানে জন্তু প্রশ্ন করছে আমরা কি করে বুঝব, কে ভজন করছে না করছে কি করে বুঝব? তখন জম মহারাজ বলছে ওনার মধ্যে তিনটি লক্ষণ দেখা যাবে। বলে তিনটি লক্ষণ কি? বলে ললাটে তিলকম নাস্তি কণ্ঠে নাস্তি ত্রিকণ্ঠিকা হৃদয়ে নাস্তি গোবিন্দ কনর ব্রহ্মরাক্ষস। ধ্যান দিয়ে শুনো, ওনার মধ্যে তিনটি লক্ষণ থাকবে। যেরকম উদাহরণ দিচ্ছে, যদি আপনি বিদেশ যেতে যান, আপনি যদি আপনি ওখানে কেন বসছেন, এখানে বলছেন যেরকম যদি আপনি বিদেশ যাবেন আপনার কাছে তিনটি জিনিস হওয়া দরকার, তবে আপনি বিদেশ যেতে পারবেন। বলুন তো কি কি তিনটি জিনিস থাকলে পরে যদি আমেরিকা লন্ডন ফ্রান্স যেতে চান আপনার কাছে কি তিনটি জিনিস থাকলে পরে আপনি যেতে পারবেন, বলুন তো কে কে বলুন। বিদেশ যেতে গেলে তোমার কাছে তিনটি জিনিস দরকার আছে, কি কি বলো দেখি, কি কি বলো? প্রথম নম্বর হলো পাসপোর্ট, দ্বিতীয় নম্বর হলো ভিসা, তৃতীয় নম্বর হলো টিকেট, তৃতীয় নম্বর হলো টিকেট। এই তিনটি জিনিস যদি থাকে এই সাধারণ জগতে তবে আপনি কোনো বিদেশ যেতে পারবেন। আর যদি সেই গোলক বৃন্দাবনে যেতে চান অতএব কাছে তিনটি জিনিসের দরকার আছে, কি কি আছে? প্রথম নম্বর হলো পাসপোর্ট। এখানে জম মহারাজ বলছে, বলে পাসপোর্টটা কি? বলে গলার মধ্যে তুলসী মালা, গলার মধ্যে তুলসী মালা থাকা অত্যন্ত দরকার আছে। যদি গলায় তুলসী মালা না থাকে না, এই জন্য আমাদের বলছে তুলসী রাহার না পড়ে যে ছার জমালে বাস তার তিলক সেবন না করে যে জন বৃথায় জন হরিনা
Oh,
देखो
মুসলিম দেখুন গলার মধ্যে কিছু না কিছু ওরা বেঁধে থাকে, গলার মধ্যে কিছু না কিছু থাকে, এই মায়েরা সব কিছু না কিছু গলার মধ্যে আছে, কেন সমস্ত খারাপ জিনিস এই গলা দিয়ে এদিকে প্রবেশ করে। আর যদি এখানে তুলসী থাকে, যত প্রকার মেডিসিন লক্ষ্মী নারায়ণ এর মধ্যে আছে, কোন জিনিস আপনার ভিতরে ঢুকবে না, ই আপনাকে রক্ষা করবে। সব থেকে ভালো জিনিস যেমন বলি এখানে যম কিন্তু জিজ্ঞাসা করছে কি করে বুঝব কে ভজন করছে না করছে, তখন তিনি একটু উদাহরণ দিয়ে বুঝলেন, হিন্দিতে বলছে দেখুন। তখন যম মহারাজ বললেন বলে দো তরহ কে কুত্তে হ্যায়, কিতনে তরহ কে কুত্তে, দো তরহ কে কুত্তে, এক পালতু কুত্তা আর এক ফালতু কুত্তা। যে পালতু কুত্তা গলা মে উনকি পট্টা বাঁধা রহতা হ্যায় পট্টি, আর যে ফালতু কুত্তে বিনা পট্টি কে রোড রোড মে ঘুমতে হ্যায়। দেখনা পালতু কো কোই মারতা নেই আর ফালতু কো কোই ছোড়তা নেই, বুঝলেন তো? এই জন্য বুঝলেন বলে দুই প্রকার আছে কুকুর, একটু হলো ফালতু কুকুর একটু হলো পালতু কুকুর। যার পালতু কুকুর ঘরে থাকে গলার মধ্যে না তোদের বেল্টি বাঁধানো থাকে, দেখলে বোঝা যায় যে ঘরের কুকুর। আর যে ফালতু কুকুর রোড রোড ঘুরে দেখবেন পালতু কে কেউ মারে না আর ফালতু কেউ ছাড়ে না। এখানে গলায় যাদের তুলসী মালা আছে ওরা হলো গোবিন্দের পালতু, মানে গোবিন্দ তাদেরকে রক্ষা করবে, গোবিন্দের সারা লোক। আর যাদের গলায় তুলসী কাঠি নেই না ওরা ফালতু কুকুর, দেখবেন এখানে পালতু কই মারতা নেই আর ফালতু কই ছোড়তা নেই, মানে পালতু কেউ মারে না ফালতু কেউ ছাড়ে না। এই জন্য গলায় যদি তুলসী মালা নেই আমরা কিরকম হলাম, ফালতু কুকুর হয়ে গেলাম। অতএব আমাদের যম মহারাজ ভেবে নিয়ে যাবে কি যমদূতকে বলছেন, প্রথম বস্তু হলো পাসপোর্ট, দ্বিতীয়টি হলো ভিজা, ভিজা মানে তিলক। এই জন্য তিলকের অনেক মহত্ব, এই জন্য আমার যে তিলক ধারণ করে না এটা হলো গোপী চন্দন, এটা খুব সাধারণ জায়গায় পাওয়া যায় না, দ্বারকা থেকে আসে। নারদ তিনি এই বৃন্দাবন থেকে তিনি দ্বারকা নিয়ে গেছিলেন, ভগবান গোবিন্দ সেখানে স্নান করছে, এটা হলো ব্রজবাসীদের চরণভূমি। হ্যাঁ কেউ কেউ বলে লোকদের দেখা দেখাতে হবে ভজন করতে গেলে তিলক লাগিয়ে গলায় বালা পরে ঘুরবেড়াবো, আর দেখাবো কি ভিতরে ভিতরে গোবিন্দ ভজন করুন না। দেখুন আমাদের গুরুদেব কি বলতেন, যেরকম কিছু মায়েরা সধবা কিছু বিধবা, কি করে বুঝা যাচ্ছে সধবা বিধবা, যারা সধবা তাদের সিঁদুর লাগিয়ে আছে, আর এখানে সিদ্ধি লাগিয়ে আছে, হ্যাঁ হাতের মধ্যে সংখ্যা আছে, হলুদু রঙের কাপড় বেরিয়ে আছে, রঙ বেরিয়ে বেরিয়ে আছে না, বলে দুনিয়াতে দেখা যাচ্ছে না, পতিকে ভিতরে রাখো না, পতিকে ভিতরে রাখো না, দুনিয়াতে দেখা ঘুরে বেড়া দেখে না, দেখা দিয়ে পতি তোমার বলো কোথা থেকে বলো, কবে থেকে পতি হলো তোমার, বিয়ের আগে কোনো সম্বন্ধ ছিল পতির সঙ্গে, মাঝখানে যদি লড়াই ঝগড়া হয়ে যদি আলাদা হয়ে যায়, যদি লড়াই ঝগড়া হয়ে মাঝখানে আলাদা হয়ে যায় গেল, আর একদিন তো বাড়তেই হবে, একদিন তো বাড়তেই হবে, দুদিন পত্নী যদি যেমন এত সিন্দুর লাগিয়ে দিতে পারো, এত সংখ্যা সিন্দুর শাড়ি পড়তে পারো, দুদিন পত্নী জানি যে জন্মান জন্মান্তরে আমাদের যে পরম পতি, হ্যাঁ প্রত্যেক জন্মে হৃদয় থেকে তিনি কখনো ছাড়েন না, যদি পায়খানা যদি কীড়া হয়ে যায় না তখনও আমার সঙ্গে তিনি থাকে, এই জগতে আমাদের সঙ্গে আর কেউ থাকবে না, তাই যে পরম পতি তার জন্য কিছু করবে না, তার জন্য কিছু করতে হবে কিনা, হ্যাঁ তার জন্য করা দরকার আছে। সেই জন্য দেখবেন গোবিন্দকে দেখবেন তিলক লাগানো আছে, ভগবান দেখবেন তিলক লাগিয়েছে, রামকে দেখবেন তিলক লাগিয়ে আছে, নারায়ণকে দেখবেন তিলক, হনুমানকে দেখবেন, যে কোন দেবতা দেখবেন বিনা তিলক ছাড়া কেউ নেই। এই জন্য বলছে তিলক সেবন না কর নিজর বৃদ্ধা জীবন সার, এই জন্য তিলক অনেক মহত্ব। আমাদের ওই দিকে উত্তরপ্রদেশের দিকে যখন কোনো বিজনেস কেউ যায় না, ভালো কোনো কাজে যায় ওকে তিলক লাগিয়ে থাকে, তিলক হলো বিজয় লক্ষণ। দেখবেন যখন কোনো টিভিতে রাম লীলা কৃষ্ণ লীলা দেখবেন, যখন কেউ যুদ্ধ করতে যায় তাকে তিলক লাগিয়ে পাঠায়, ব্রাহ্মণ যখন দেখবেন পুজো করতে আসবে বিনা তিলক ছাড়া পুজোই করাবে না, কেন তিলক ছাড়া কোন শুভ কাজই করতে পারবে না। আর ইয়ে হলো গোপী চন্দন, গোপীদের ব্রজভূমি, এটা কোনো সাধারণ বস্তু নেই, এই দুইটি হলো ঠাকুরের চরণ। নিচে দেখুন যেরকম ঠাকুরের চরণেতে তুলসী পাতা দেই সেই রকম ভাবে এখানে তুলসী পাতার মতো ইয়ে স্বরূপ, বুঝতে পারছেন তো? এখানে পাসপোর্ট দ্বিতীয় নম্বর হলো ভিজা তিলক, আর তৃতীয় নম্বর হলো টিকিট, বলে টিকিট কি বলে গোবিন্দের নাম, টিকিট হলো গোবিন্দের নাম। এখানে গোবিন্দ
হরে কৃষ্ণ। এই জন্য তিলক ধারণের অনেক মহত্ব, এই জন্য তিলক লাগাবে গলায় তুলস মালা, এইরকম নাই বলে পাঁচ মাস খাবো গলায় তিলক মালা ধরুন না, এগুলো ভগবানের ভক্তি করতে গেলে কিছু সদাচারের দরকার আছে। এই জন্য কালকে বলেছিলাম না, সদাচারের দরকার আছে, মাছ মাংস ডিম পিঁয়াজ রসুন আদি সেবন করতে নেই, সেবন করতে নেই, এই জিনিসগুলো ছাড়তে হয়। আর এমনি এমনি গলায় পড়ে নেব না, কোনো শুদ্ধ বৈষ্ণব উচ্চারণ আশ্রয় গ্রহণ করে, এগুলো তখন গুরুদেব তিনি আমাদের দিলে, নিজে নিজ থেকে লাগিয়ে দিব না। এই জন্যই যাদের ইচ্ছা হবে আমি সদ্গুরু চরণ আশ্রয় করে ভজন করতে চাই, আমাদের মহারাজ এখানে আছে, আমাদের ভক্তি প্রজ্ঞান ছিল কেশব গোস্বামী মহারাজের আশ্রিত, হ্যাঁ আশ্রিত তিনি, এখানে যাদের ইচ্ছা হবে আমি সদ্গুরু আশ্রয় গ্রহণ করে আমি গোবিন্দের ভজন করতে চাই। যদি কালকে সকালে আপনি আসেন সাতটা আটটা নয়টা সময়ে আমাদের মহারাজ আপনাদেরকে তিনি হরিনাম দিবেন মালা দিবেন, কিন্তু এখানে যারা মাস মাস যদি ছেড়ে দিতে পারেন ভালো কথা, তখন তিনি তুলসী গলায় মালা দিবেন, তুলসী মালা জপ করে দিবেন। কিন্তু যদি কেউ বলে আমি এত তাড়াতাড়ি ছাড়তে পারবো না, কিন্তু ধীরে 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 চেষ্টা করবো ছাড়া দেবেন, তার জন্য মহারাজ তবুও মালা দিবেন, কিন্তু আপনাদের কাঠের মালা দিবেন ভজন করার জন্য। ওই মালা জপ করতে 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 যখন ঠাকুরের নাম নিবেন ধীরে ধীরে এগুলো নিজে থেকে ছেড়ে যাবে, গোবিন্দের নাম নিলে নিজে থেকে ছেড়ে যাবে, তখন কাঠের মালা দিলে ওই কাঠের মালার মধ্যে প্র্যাকটিস করবেন, হরিনাম করতে থাকবে, যখন একদম শুদ্ধ হয়ে যাবে আবার মহাকালের পরবর্তী সময় এলে তখন আপনি ওনার কাছ থেকে হরিনাম নিয়ে শুদ্ধভাবে ভগবানের ভজন করবেন। কিন্তু এখানে যে কোনোভাবে মালা নিবেন, মালা নিবেন, কেননা ঔষধে খেলে তো রোগটা যাবে না, এখানে ঠাকুরের নাম নিতে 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 ধীরে ধীরে এই জিনিসগুলো নিজে থেকে চলে যাবে, দেখবেন কিছুদিন হরিনাম করলে পরে নিজের থেকে এইসব জিনিস সারা জিনিসগুলো নিজের থেকে চলে যাবে, যেরকম সূর্য উদয় হলে সম্পূর্ণ নিজে থেকে মানে আলোকিত হয়ে যায়, ঠাকুরের নাম নিলে হৃদয় থেকে সব খারাপ জিনিস চলে যাবে। ঠিক আছে, যাদের ইচ্ছা হবে আমরা গোবিন্দের ভজন করবো, নিয়ম হলো গুরুদেবের কাছে মালা নিতে হবে, এমনি না গুরুদেবের কাছে মালা নিলে তখন ভগবান আমাদের স্বীকার করে, অথবা ঠাকুর আমাদের স্বীকার করে। ঠিক আছে, কালকে আপনারা সাতটা আটটা নয়টা সময় এলে পরে মহারাজ আপনাদের কিছু ভালো কথা বলে আপনাদের মালা দিবেন। ঠিক আছে, আমাদের ভগবান বামন দেব, তারপরে কৃষ্ণ আসবে। ঠিক আছে, এখানে ভগবান বামন জন্ম নিবে, তারপরে ভগবান গোবিন্দ জন্ম নিবে, আজকে তো গোবিন্দ জন্ম নিবে, কালকে রাধারানী জন্ম নিবে, আজকে কোন রঙের কাপড় পড়ে এসছে রাধারানী যে সুন্দরী না, সুন্দরীটা হলো গুলাপ রং, গুলাপ রং হলো অনুরাগ রং, আমরা কিরকম রং পড়ে আছে গুলাপ রং, মানে কি রাধারানীর রঙে নিজের নিজেকে ওই রঙে আমার রঙি আছে, হ্যাঁ এই জন্য আপনারা সবাই গুলাপি রঙের, আর ভালো করে সেজে গুজে আসবেন, যেরকম বিয়ে বাড়িতে যাওয়া হয় না, যেরকম বিয়ে বাড়িতে যাওয়া হয় ওই রকম ভাবে ভালো করে কাপড় চুপড় করে ভগবান রাধারানী জন্ম নেবে না, এই জন্য কালকে ভালো করে উৎসব করো। এখানে ভগবান বামন দেব আসছেন, বলে শ্রী ভগবান বামন দেব, হরে কৃষ্ণ। এখানে আমাদের ভগবান বামন দেব আসবেন দুই মিনিট পরে, দুই মিনিট পরে হরে কৃষ্ণ। দেখো এখানে এই দেবতা দৈত্যদের বলে যখন যুদ্ধ হতো, যখন দেবতারা মরে যেত না পুরোই পুরো মরে যেত, কিন্তু যখন দৈত্যরা মরতো ওদের গুরু শুক্রাচার্য ওদের ভূমিকা করে দিত, এইখানে দেবতারা গিয়েছে ঠাকুরের কাছে, বলে ঠাকুর আমরা অমর বিপরে হব, বলে সমুদ্র মন্থন কর, সমুদ্র মন্থন থেকে যে অমৃত বেরোবে ওই অমৃতটা খেলে তোমরা
শিব ঠাকুরকে প্রার্থনা করতে পারে, শিব ঠাকুর তিনি ওই হলা হল বিষ কে তিনি পান করে তিনি গলায় মধ্যে রেখে দেন, এই জন্য গলা আপনার নীল হয়ে যায়, এই জন্য শিবের একটি নাম হলো নীলকণ্ঠ। বলে শ্রী নীলকণ্ঠ মহাদেব কি জয়। আবার সমুদ্র মন্থন হয়েছে, ওখান থেকে বেরিয়েছে লক্ষ্মী, এই যে এখানে বেরিয়েছে মা লক্ষ্মী। এখন লক্ষ্মী কার চাই না, সবাই যাচ্ছে লক্ষ্মী চায়, সবাই লক্ষ্মী বলছে এরকম আমি আসলে লাইন করে দাঁড়াও, আমি নিজের মতো পতিকে আমি বরণ করবো। তিনি সবাই কাছে যায়, সবাই কাছে কিছু না কিছু অভাব দেখে, কিন্তু যখন তিনি নারায়ণের কাছে আসে দেখে পরিপূর্ণ, যদি সর্বগুণ সম্পন্ন কেউ থাকে নারায়ণ, তিনি তখন তিনি নারায়ণের গলায় তিনি মালা পড়ে দিয়ে বলে শ্রী লক্ষ্মী নারায়ণ কি জয়। আর জোরে জায়গাতে বলে শ্রী লক্ষ্মী নারায়ণ কি জয়। এখানে আবার সমুদ্র মন্থন হয়েছে, এখানে বেরিয়েছে অমৃত, অমৃতের যে মন্থন হয়েছিল এখন সবাই লড়তে আরম্ভ করেছে, বলে আমরা পাবো আমরা পাবো আমরা পাবো, সবাই লড়তে আরম্ভ করেছে। যখন আরম্ভ করেছে তখন ভগবান তখন তিনি মোহিনী অবতার নিয়েছে, বলে লড়াই করা গেলে না, তাহলে দুই লাইন করে বসে থাকো, তুমি দেখো প্রথমে তো দেবতা দেখে আমি জল জল ধরে দেবো, বলছি দানা বেলা থেকে যাবে না, আমরা দুজনে বসে ভালো করে আমরা ওইটা খাবো, দত্তের বললো বলে সুন্দরী আমাদের অমৃত যদি না পাই কোনো দরকার নেই, আরে তুমি বিয়ে গেছে তোমাকে না আমাদের সব বিয়ে দিতে হবে। এখন তিনি দেবতা দেবতা দিচ্ছেন আর দত্তদেরকে একটু তিনি পেরেছি চিন্তা মানতে, কিন্তু তাকিয়ে আছে আর মুশকিয়ে মুশকিয়ে একটু হাসছে, দত্ত দেবতা অমৃত বলে ধ্যানই নেই, ওদের ধ্যান তো মোহিনীর প্রতি, আর অমৃত দিতে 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 এখন মাঝখানে কি হয়েছে, সোরভান নামে দত্তদেবী ধোকা দিয়ে তিনি অমৃত পেয়ে নিয়ে এখন ভগবান তার চক্র কেটে দিলে, চক্র দিয়ে কেটে রাহু আর কেতু হয়ে যায়। যখন তিনি সমস্ত দেবতাদেরকে অমৃত পান করিয়ে খালি কলসিটি ফেলে ঠাকুর ওখান থেকে অন্তর ধ্যান হয়ে গেছে, যখন অন্তর ধ্যান হয়ে গেছে তখন বলে ইয়ে তো ওই ভগবান বিষ্ণু তিনি তিনি মায়া রূপে তিনি মহিনী রূপ ধারণ করে এসেছিল, এখন দেবতা দেখছিলেন যুদ্ধ হয়েছে আর দেবতা তো অমৃত দিয়ে দিয়ে অমর হয়ে গেছে, যেরকম কলা গাছে কাটে না কচ্ছু গাছেতে এরকম কাটতে আরম্ভ করছে। এখন ব্রহ্মা দেখলে মনে হচ্ছে দত্তে বলছে বিভ্রস্ত হয়ে যাবে, ব্রহ্মা সে বধ করলেন, আবার শুক্রাচার্য তাকে নিযুক্ত করে দিলেন, তাদের রাজা ছিল বলি, তিনি একটু যজ্ঞ করে ওই যজ্ঞ থেকে রথ বেরিয়েছে, ওই রথের মধ্যে যদি কেউ যুদ্ধ করে ওনাকে কেউ পরাস্ত করতে পারবে না, আবার তিনি স্বর্গতে আক্রমণ করে দেবতাদেরকে মেরে মেরে তাড়িয়ে দিয়েছে, আর ইন্দ্র সিংহাসনে বসে গেছে, আর দেবতারা বর্তে লোক এসে তারা দুঃখ কষ্ট ভোগ করছে। এখানে দেবতাদের যে মাতা অতিথি তিনি কষ্ট ঋষি কাছে গিয়েছে, বলে আপনাদের ছেলেরা স্বর্গরাজ্য কি করে পাবে, কেবল বার দিন একটা ব্রত আছে পয় ব্রত, কেবল দুধ খেয়ে থাকো আর গোপীদের ক্ষীর ভোগ লাগাও, ভগবান বামন দেব জন্ম নিলে, তখন ভগবান তিনি বামন দেব তিনি প্রকট হয়েছে, বলে শ্রী ভগবান বামন দেব কি, শ্রী বামন ভগবান কি, বামন ভগবান কোথায় নিয়ে আসো, বামন ভগবানকে ধীরে ধীরে নিয়ে আসো, বামন ভগবানকে এখন ভগবান বামন দেব এখন ওনার উপনয়নের সংস্কার পয়সা হয়েছে, নিয়ম হলো গুরুকে গুরু দক্ষিণা দিতে হয়, বলে গুরুদেব কি দক্ষিণা দেবো, বলে যাও নর্মদা নদী কিনারাতে বলি মহারাজ যজ্ঞ করতে ওনাদেরকে স্বর্গ রাজ্যে নিয়ে আসো, তোমার দিন ওনার থেকে স্বর্গ রাজ্যে এনে তিনি দেবতাদের তিনি প্রদান করেন। দেখো এখানে ভগবান বামন দেবকে ওখানে রাখো, এই বোকা ওইখানে ডাকবে না, এখন ভগবান বামন দেব আপনাদের কাছে ভিক্ষা দিতে যাবে, ভগবানকে ভিক্ষা দেওয়ার অনেক পুণ্য আছে, সুদামা যেরকম দু কোটি কেবল পীড়া দিয়েছিল ঠাকুর ত্রিভুবন রাজ্যে দিয়ে দিয়েছে, এই জন্য ভগবান আজকে ভিক্ষারি হয়ে আপনাদের কাছে সারা জীবন তো ঠাকুর আমাদের দিচ্ছে, আজকে ঠাকুর আপনাদের কাছে ভিক্ষা দিতে যাবে,
আপনার সবাই কিন্তু ঠাকুরের ভিখারি এবং আপনাদের দাঁড়িয়ে ধীরে ধীরে আপনাদের কাছে আসবেন আপনারা সবাই কিন্তু ভিখারি আর আমাদের প্রভু একটি সুন্দর ভজন গাইছে কিভাবে ঠাকুর ভিক্ষা পাঠিয়ে আছে বলি রাম ভগবান কি জয় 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 শ্রী রাম ও তেরে দ্বার পে খড়া ভগবান ও তেরে দ্বার পে খড়া ভগবান ভগত Thank you.
Oh,
দেবকী গর্ভ সন্তানটার কাল হবে যেকোনো ভাবে কোনো কর্তব্য হল দেবকী বসুদেবকে এখানে বাঁচাতে হবে দেবকী দেবকীকে এখন তিনি সাম নাম দণ্ড ভেদ নীতিতে অনেক ভাবে তিনি বুঝার চেষ্টা করলেন কিন্তু কষ দৃষ্টি মানতে যাই না বলে না মেরে ছাড়ব বলে দেখো এখানে তোমার বউ এখানে বিয়ে সারে যদি মারনা সারা দুনিয়া তোমার নিন্দা করে বলে আকাশ পায় কথা শুনলে না আমি শুনতে পেয়েছি তুমি মারবে কিনা বলে এখানে তো মারবে এখানে মারবে বউ তো মেরে কেনা মারবে এই নিন্দাটা কেন নিবে তবুও শুনে না তখন বললেন দেখো তুমি জানো আমি তোমার মিথ্যা কথা বলি না বলে হ্যাঁ বলে আমি প্রতিজ্ঞা করছি যত আমার সন্তান হবে না সব সন্তান গুলো এক একটা মতো মাগে দেবো তুমি সবাইকে মেরে ফেলো কিন্তু দেবকে তুমি মারো না ঠাকুরের এখানে যা ইচ্ছা ঠাকুরের এখানে যেটা ঠাকুরের ইচ্ছা ছেড়ে দিয়েছে যখন প্রথম সন্তান হয়েছে তিনি কংসকে দিয়েছে আর কংস তো দেখে হৃদয় একটু গদগদ হয়ে গেছে এত সত্যবাদী নিজের ছেলেকে মৃত্যুর হাত করে নিয়ে যাবে ই আমার কি করলে অষ্টম গর্ভের সন্তান সঙ্গে আমার দেখা হবে এখানে নারদ যখন দেখলেন খুব খারাপ হলো বলে কি বলে ঠাকুর কখন আসবে যখন পাপের ঘোড়া ভরে তখন তো তাড়াতাড়ি ঠাকুর আসবে এই জন্য কলি প্রাণ আয়া সাধু নাম বিনা সায় যত শ্রীতা তত ঠাকুরই আসবে না এখন নারদ সঙ্গে সঙ্গে এখন কীর্তন করতে করতে নারদ এসে গেছে বলে গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় ভগবান শিক্ষা দিচ্ছে
যদি তুমি আমাকে হৃদয়ের মধ্যে বসাতে চাও, আমাদের ওই ছয়টি শত্রু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। প্রথমে ছয়টি মারো, তারপরে সপ্তম গর্ভে সাক্ষাৎ বলদেব প্রভু, বলদেব প্রভুকে ভগবান কৃষ্ণ পঞ্চ রসে দশ শরীর ভগবান ধারণ করে তারপরে রুচি আসবে, নিষ্ঠা আসবে, তারপরে আসক্তি ভাব আর প্রেম, প্রেমেতে কৃষ্ণতে পাই। এই জন্য কৃষ্ণ তিনি অষ্টম গর্ভে আসলেন, এখন ভগবান তিনি দেবী গর্ভে এসেছে। যখন দেবী গর্ভে এসেছে সেখানে 33 কোটি দেবতা এসে ভগবানের তিনি গর্ভ স্তুতি করছে। সত্য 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 যদি এখানে মোদি আসে না, ওর জন্য কত স্বাগত হবে, কত স্টেজ, কত পুলিশ, কত কি না হয়, সাধারণ একটা প্রাইম মিনিস্টার এলে তিনি সুন্দর ভাবে এখানে যমুনা নদী কৃষ্ণ
মুখ্যমন্ত্রী আসলেন, স্বাগত করেন না তালি বেজে। এখানে তো ভগবান আসছেন, হ্যাঁ, কেউ হাত খুলছে না, সবাই একবার হাত তুলে উপরে, হাত তুলে তালি বেজে গাইবেন। স্বাগত Yeah.
নাচতে হচ্ছে না, কারণ আজকে তো গোপালের জন্ম, আজকে বেশি করে নাচতে হবে। কিন্তু কেউ কেউ পেছনে নাচছে আর নাচছে না, সবাইকে নাচতে হবে। Oh,
আরতি ভাগবতের আরতি কর, ভাগবতের আরতি করুন। হরে কৃষ্ণ ভারতী, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।